Hello and a very good evening to everybody. Today is a very very special day for Anunna's Fusion because my YouTube channel Anunna's Fusion has completed having 1000 subscribers with all your blessings, best wishes and love. So this is a very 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 special day for me because this is a milestone, I think, a very very small little step towards my journey of with Anunna's Fusion lovers and my Anunna's Fusion family. Hello Lipa, and I think this is my gratitude life today, and anybody who purchased above 1000 rupees today will get a gift from my side. So anybody who purchases 1000 rupees today, above 1000 rupees, 1000 or above, will get a gift from my side, a small token of love to show that I need your blessings, I need your love, I need your support to grow, and yes, to keep this beautiful relationship intact. Ami first, ekdam tui first. Hello my red cherry, love didi, love you, love you, love you, love you all. This has been one of my small dreams. I dream small. Ami shabshomai boli that you know, whenever you have a big goal to achieve, you have to think in very small steps. You just can't think je ami eita pabo, ami oita pabo. There are many people who think, who chase big dreams, but they don't know the steps towards it. To amar mone hoy je kokhono kono shopno, boro shopno jokhon purno korte hoy, tokhon shetake ekdam dhape dhape bhenge nite hoy, thik biryani ranna korar moto. Biryani ta jokhon amra khai, it is very very enjoyable and it is really really a delicious food. কিন্তু বিরিয়ানি তৈরির জন্য কিন্তু ইট ইজ আ প্রসেস উইচ টেক সাম টাইম. এখন তো শর্টকাট হয়ে গেছে, অনেক বিরিয়ানি শর্টকাট হয়ে গেছে, আমরা সবসময় শর্টকাটে রান্না করতেই এখন পছন্দ করি. বাট ঠিক বিরিয়ানি রান্না করার মতো, যেমন একটা সুন্দর খাবার খেতে গেলে দের ইজ আ প্রসেস, দের ইজ আ টাইম, ইউ হ্যাভ টু বি পেশেন্ট, দের আর ইনগ্রিডিয়েন্টস গুড উইচ ইউ নিড. সো টু ডু এনিথিং গুড ইন লাইফ, one simple step is to think it in parts. So dream big, dream big, dream big, and please break your dreams into small steps. This is one of the small steps which I have achieved with all your love, that is 1000 subscribers. Some may laugh that you know 1k, why is she celebrating? But to me it is a huge and a huge happiness. I just can't tell you, and I share my happiness with all you guys because it is for you I am here. Here matlab wherever I am, in a very very small spotty place, but I think that spot, that small limelight, that small place which you have given me, I think I need each and everybody, and I need new members to join Anunna's Fusion, and with all your love and support I am sure I'll be able to do it. কি ভালো লাগছে গো তোমাকে, খুব খুব ভালো লাগছে, ফ্রেশ, হ্যাপি অ্যান্ড লাভড, লাভড বাই অল অফ আস হিয়ার অ্যাট এফ. থ্যাংক ইউ হালুম, ইয়েস অ্যাবসলিউটলি সো. আমার পোয়েট্রিটা মাসিমণিরও খুব পছন্দ হয়েছে. থ্যাংক ইউ সো মাচ লিপা ফর এভরিথিং, হেপে ফুরে টু আর অনন্যাস ফিউশন. থ্যাংক ইউ সো মাচ, উই আর হিয়ার বিকজ অফ ইউ. আই থিঙ্ক দ্যাটস দি আদার ওয়ে রাউন্ড টু হালুম, বিকজ আই থিঙ্ক আমরা একে অপরের পরিপূরক, অ্যান্ড এভরিথিং উইচ হ্যাপেন্স, এভরি গুড থিংস উইচ হ্যাপেন ইন লাইফ হ্যাজ টু সাইডস. সো ওয়ান সাইড ক্যান নেভার মেক আ হ্যাপি ইভেন্ট. আমার মনে হয় সব কিছু যেটা ভালো জীবনে হয়, পৃথিবীতে যেখানে ভালো হয়, সেখানে দুটো পক্ষ দরকার হয়, এক পক্ষে কখনো কিছু ভালো হতে পারে না. বিকজ টু ডু সামথিং গুড ইউ নিড অ্যান অ্যাপ্রিসিয়েশন ব্যাক, অ্যান্ড দ্যাট হ্যাজ টু বি ফ্রম দি আদার সাইড. সো আই এম রিয়েলি ভেরি হ্যাপি টুডে, অ্যান্ড আই নো সিইং মাই সেলফ হ্যাপি ইন দ্য ক্যামেরা মেক্স মি ফিল হ্যাপি, নোয়িং দ্যাট ইউ অল আর প্রাউড অ্যান্ড হ্যাপি অফ হোয়াট অনন্যাস ফিউশন ইজ ডুইং রাইট নাও. দেরি হয়ে গেছে, সরি ডার্লিং, প্রাউড অফ ইউ অলওয়েজ, দারুণ লাগছে. থ্যাংক ইউ, থ্যাংক ইউ সো মাচ নবনীতা, ডার্লিং, প্রাউড অফ ইউ দি, থ্যাংক ইউ হালুম. ও আজকে তো পুরো নতুন, অ্যান্ড কংগ্রাচুলেশন ফর ইয়ার সাকসেস. থ্যাংক ইউ ওয়াল মিলিয়ন, তারপর বিলিয়ন হবেই, আই এম শিওর হবে লিপা. ইট উইল টেক টাইম বিকজ হার্ড ওয়ার্ক মিক্সড উইথ দ্যাট অনেস্টি ইনগ্রিডিয়েন্টস
will take some sprinkle of time, but yes, the thing, the dish which will get prepared will be absolutely tasty. That is according to me, my thought. Tomar khushitei amra khushi, amar mone hoy amra ami jani tumra bhishon bhishon happy, and this is just a small starting towards a big journey. Ajke amra ekta cake katbo, cake kete we will start our life by cutting a cake. And actually thank you to everybody, though virtually tomader khawate hobe, physically khawate pacchi na, but yes, tomader shokoler support e ajke ami one cake complete korechi. Thank you Kea Mondol madam. Hi Aparna Mukherjee, thank you Shomi Roy bolchen congratulations. And etar jonno last er je 6 jon correct uttor diyeche YouTube e, 6 jon kei ami gift debo, kemon. So generally 3 jon ke hoy, but ei celebration er ekta chotto gratitude, chotto part je 6 jon ager din YouTube e correct uttor diyechen, 6 joni actually uttor diyechen correct, to sei 6 jon kei ami ভীষণ একটা ছোট টোকেন অফ লাভ পাঠাবো নেক্সট পারচেজের সাথে. কেমন সেই লং গো অ্যানি লাগছেও পুরো সব সাবেকি লোক. থ্যাংক ইউ বম্পি রয়, থ্যাংক ইউ নীরাজা ডালিং. আজ প্রতিটা মানুষ যারা তোকে ভালোবাসে ক্যামেরার উপরে, আমরা সবাই আজকে গালে হাসি মুখে তোর লাইভ দেবো. ইয়েস লিপা, আই এম শিওর, আই এম সো শিওর ওয়াটারফলের নেমসে কেন কেউ অনেক হাগস অ্যান্ড মোয়াজ অ্যাবসলুটলি. আমি কালকে কেক কাটিনি বিকজ ইট ওয়াজ ঝর্নাস ডে অফ, অ্যান্ড আমার মনে হয় আমি আবারও বলছি ইটস আ ফ্যামিলি, ইটস আ টিম, আমি তাছাড়া ভাবতেই পারি না, কারণ আমার মনে হয় কোনো কাজ একটা মানুষ একা কখনো করতে পারে না. ইট ইজ দ্যাটস হাউ আই থিঙ্ক, অ্যান্ড দ্যাটস হাউ আই টেল দেম টু থিঙ্ক অলসো, বিকজ আমি একা করবো, ও একা করবে, সে একা করবে, না আমরা তিনজনেই সব করতে পারি. উই অল উই থ্রি ক্যান ডু অল থিংস অ্যাট দ্য সেম টাইম. So this is what makes us mentally very strong, and we don't need, you know, 30 people to do something. We three are strong enough and we can compete with 30 people at the same time in the market. Kauke choto boro kora noy, but amar team khub chotto, but I've always told you, to me quality matters than quantity, and amra tinjon 30 joner shoman, and pujor shomoyo amra sob shomoy ishwarer doya doyate thik time e delivery korechi, thik product delivery korechi, thik shomoy giye pouchheche. Pujore pujor shomoy je oshombhob ekta pressure thake, sei pressure e we make sure ami sob shomoy mane ami I am always asking Jhorna and Tonushri ajke kobe kar delivery cholche, mane thinking back of all those days, mane you know, which makes us today 1K. আমার মনে হয় অল দোজ সাবস্ক্রাইবার্স যারা এখানে এসেছেন, আমি তাদের ফোন নিয়ে সাবস্ক্রাইব করে দিয়েছি, তোমরা যারা আমাকে হেল্প করেছো স্প্রেড করতে অনন্যা সুইশন ইউটিউব চ্যানেলটা, বিকজ ইট ইজ আ প্ল্যাটফর্ম ওয়ার দ্য ওয়ার্ল্ড ক্যান সি অনন্যা সুইশন প্রোডাক্ট, কারণ আজকে ফেসবুক সবার কাছে নেই, ইনস্টা সবাই করে না, তো ইউটিউব এমন একটা জায়গা যেখানে আমার মনে হয় সকলে আমাকে দেখতে পাবে, তোমাদের হেল্প আমার আরো লাগবে, তোমাদের যারা যারা পরিচিত আছে তাদেরকে প্লিজ বলো যেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে, মোর অ্যান্ড মোর টু কাম আপ. আর ঝর্ণা ধনুশ্রীকে অনেক কংগ্রেচুলেশন, একদম একদম রিয়েলি তোমার টিম খুব ভালো, থ্যাংক ইউ জুই ম্যাডাম, থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ, সবাই কংগ্রেচুলেশন বলছো, সত্যি আমার ভালো লাগছে. তো তোজোর এক্সাম কবে থেকে? আমার তো 22nd, আমারও 22nd শর্মিলা ম্যাডাম, আমার ইংলিশ দিয়ে শুরু হচ্ছে, অনেক অভিনন্দন, থ্যাংক ইউ. কি সুন্দর লাগছে একদম নতুন, আরে বাবারে বাবারে, লটস অফ জয় এন্ড কংগ্রেচুলেশন, থ্যাংক ইউ নীলিমা, তনুশ্রী, পারমিতা ম্যাডাম. তুমি যেতে যেটা পড়ে আছো ওটা কি সিঙ্গল হবে? গলারটা সিঙ্গল হবে না গো, মানে এইটা মানে আমার মনে হয় এটা ডাবল আর এটা সিঙ্গল, মানে ওপরেরটা সিঙ্গল হবে না. অনেক কিছু নিয়েছি গো, থ্যাংক ইউ জুই ম্যাডাম, থ্যাংক ইউ সো মাচ, খুব শিগগিরই 10K, থ্যাংক ইউ রিমু, থ্যাংক ইউ সো মাচ. তোকে তো আমি স্পেশাল থ্যাংকস দেবো, বিকজ রিমা বিং হার সেলফ ব্লগার অ্যান্ড এ ইউটিউবার, আমার মনে হয় শি হ্যাজ হেল্প মি আ লট, শি হ্যাজ সাজেস্টেড মাই নেম ইন হার ইউটিউব চ্যানেল আ নাম্বার অফ টাইমস, অ্যান্ড বোথ অফ দেম রিমা অ্যান্ড শুভম দে হ্যাভ গট আ বিউটিফুল ফ্যান বেস অ্যান্ড পিপল লাভ দেম সো মাচ, অ্যান্ড সেখানে বারবার আমার চ্যানেলের নাম করা বা আমাকে তুলে ধরা, সেখানে রিমা হ্যাজ ডেফিনেটলি প্লেড আ ভেরি বিগ রোল ইন মাই সাকসেস অফ 1K টুডে, অ্যান্ড থ্যাংক ইউ ফ্রম দ্য কোর অফ মাই হার্ট. সেদিন যাই দেখছি মাত্র 9 জন বাকি, আমি তাড়াতাড়ি ট্যাগ করছি, আমি দেখেছি সেটা ইউটিউবে চ্যানেলের নাম কি, অর্চিতা ঘোষ. আমি তোমাকে লাইভের পরে লিঙ্কটা দিয়ে দিচ্ছি বা আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি. উফ আবার ম্যাডাম, সরি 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 সরি, একদম আমার লাভ ইউ,
লাভ ইউ রিমু, লাভ ইউ, লাভ ইউ। এবং আমার ইউটিউবের নাম অনন্যাস ফিউশন। অনন্যাস ফিউশন টাইপ করলে একটা লোগো আসবে যেটা ইয়েলো আর একটা পিঙ্ক লোগো। আমার মেয়ের আইডি থেকেও সাবস্ক্রাইব করেছি, থ্যাংক ইউ, আমি জানি। এবং তুমি তোমার মেয়ে দুজনেই গিফট পাবে। এবং আমি লাস্ট যে কন্টেস্টটা করেছিলাম জেনারেলি তিনজন পায়, কিন্তু এবারে সেলিব্রেশনের জন্য ছজনই পাবে গিফট। আমরা যারা সিক্স পিপল সবাই ঠিক উত্তর দিয়েছ। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে আজকে যারা 1000 এর ওপরে কেনাকাটা করবে তারা কিন্তু সবাই পেয়ে যাবে একটা টোকেন অফ লাভ আমার তরফ থেকে। কেমন? তো চলো আমরা একটু কেকটা কেটে নিই, আমরা কেকটা সাজাই। ততক্ষণ আমি একটু প্রাইস গুলো বলে দিই। এইটা যেটা আমি পড়ে আছি, আমার সূর্য তোকে অনেক অনেক কংগ্রাচুলেশনস বলছে। থ্যাংক ইউ সূর্য বেটা, থ্যাংক ইউ ভেরি মাচ। ইনফ্যাক্ট সূর্যও আমাকে হেল্প করেছে, সবাই সাবস্ক্রাইব করেছে এবং সবাই সবাইয়ের বন্ধুদের বলেছে। বাট দিস ইজ জাস্ট দ্য বিগিনিং অফ আ লং লং জার্নি, বিকজ আমার মনে হয় আবারও বলছি ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সকলকে দেখাতে পারবো ইউটিউব থেকে ছোট ছোট বড় বড় সাকসেস, ফেলিয়ার হোক সাকসেস হোক, আই হ্যাভ অলওয়েজ আপলিফটেড ইট টু এভরিবডি। আমার মনে হয় যেমন ভালো জিনিসটা থাকে তেমন খারাপও থাকে, নেগেটিভ থাকে পজিটিভ থাকে, কিন্তু নেগেটিভকে পজিটিভ ট্রান্সফর্ম করে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন। আমার মেয়ে 10 বছরের গো। ও লাভ ইউ, লাভ ইউ, লাভ ইউ মমিতাজ, মমিতাজ মেয়ে, তার নামটা একটু আমাকে একটু বলো। আচ্ছা আমি যে কাল থেকে নিলুম, কাল থেকে নিলুম, আজ থেকে নিলুম, অনেক আগে থেকে নিলুম, সব থেকে নিতেই থাকবে আজকের পারচেজ। আজকে যারা পেমেন্ট করবে 1000 রুপিজের ওপরে গিফট ডেফিনেটলি পাবে। আর বলছি আমি আমি ফ্রি হলে অনন্যা আন্টির একটা পোর্ট্রে বানিয়ে দেবো। ও মাই গড, দ্যাটস সামথিং বিগ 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 বিগ। হাই বেবি, হাই মমি দাদি, চারটে কমেন্টস করলাম একটাও পড়লাম, বিশ্বাস কর দেখতে পাইনি। এই জাস্ট দেখতে পেলাম শিউলি মাই এক্স তিলোত্তমা, জুই মাই প্রেজেন্ট তিলোত্তমা, লাভ টু বোথ অফ ইউ। দিদি জিজ্ঞেস করছে আমিও কি গিফট পাবো। সবাই যারা আজকে 1K এর ওপরে কিনবে, টুডে সিন্স উই আর সেলিব্রেটিং, যারা যারা 1K এর ওপরে কিনবে, দিদিকে তুমি প্লিজ, দিদি প্লিজ কিপ আউট দিদি অফ অল দিস থিংস। দিদি ইজ অলওয়েজ ইন মাই গিফট লিস্ট অ্যান্ড ইউ নো ওয়াই। আমার মেয়ে প্রত্যুষা চক্রবর্তী গো, ক্লাস 5। ওকে প্রত্যুষা, লটস এন্ড লটস অফ লাভ টু ইউ ফর সাবস্ক্রাইবিং। এন্ড বন্ধুদেরও বলো সাবস্ক্রাইব করতে, আমি ক্যামেরাটা ওইদিকে ঘোরাবো উইথ মি অ্যান্ড হ্যাঁ, কিন্তু আমি এখানে 77 দেখছি, কারণ আমরা বেশি দেখি, আমাকে ক দেওয়া হবে, আমি বেশি নম্বর পাচ্ছি, তোমরা কম নম্বর পাচ্ছ। তো আমি গিফট চাই সবাই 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 সবাই, আজকে যারা 1K এর ওপরে কিনবে নিশ্চয়ই আমিও গিফট, সবাই গিফট পাবে। থ্যাংক ইউ তোমাদের, তোমাদের কি বলবো, তোমাদেরকে আমি থ্যাংক ইউ বলে শেষ করতে পারবো না। আজকে লাইভটা একটু বেশি করে শেয়ার করো, শুধু এটুকুই বলবো। আর আমি আজকে একটা ইউটিউব লাইভ করার চেষ্টা করবো, বিকজ 1K কমপ্লিট হয়ে গেছে, তো সেটা আমি একটু করার চেষ্টা করবো। অ্যান্ড আমি তোমাদের আগে কেকটা একটু দেখিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, আমি একটুখানি #everyone #everyone #hashtag হাইলাইটস হ্যাশট্যাগ ফলোয়ার্স একটু সবাই লিখতে থাকো, আমার মনে হয় দেন মোর অ্যান্ড মোর পিপল উইল জয়েন। একটুখানি আমরা সবাইকে দেখাতে পারবো। দেখেছো আমার পাশে দাঁড়িয়ে করছে, মানে মানে দিস ইজ মানে দিস ইজ হোয়াট ইজ দিস। আচ্ছা কেকটা আগে আমি একটু দেখিনি, আমি ওইদিকে গিয়ে কাটবো, কিন্তু ওদিকে যাবো তো না, সরলে কেসে জায়গা। আচ্ছা কেকটা একটু দেখিয়ে দিই আগে, ঠিক আছে কেকটা একটু দেখিয়ে দিই, সবাই একটু লাইভটা শেয়ার করো। দ্যাটস ইজ ইফ ইউটিউব 1K, দ্যাটস দ্য সেলিব্রেশন কেক। অ্যান্ড ভেরি সরি সবাইকে খাওয়াতে পারলাম না, তার জন্য খুব খুব দুঃখিত। এবং আজকে আমরা ওই সাইডে যাব, উইল গো ক্যামেরার ওই সাইডে গিয়ে উইল সেলিব্রেট শেয়ার। অ্যান্ড থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ, আবারও থ্যাংক ইউ। যাচ্ছে ওইদিকে সবাইকে নিয়ে আমি ঝর্ণা তনুশ্রী, আর আমার একটা বেটার হাফ আছে তাকেও নিতে হবে আমাকে। তুমি বলে দাও না, এবারে রইবে তুমি, আমি রইবো। একদম ঠিক তাই, মানে দাদা হচ্ছে পিলার আর দাদার ভর করে আমরা আছি আর কি, সবসময় বার খাওয়াই না আমরা, আমরা উই আর ভেরি ট্রু টু এভরিবডি। এই যাচ্ছে মোমবাতি তো নেই, কেন কি এটা 1K সেলিব্রেশন হচ্ছে, মোমবাতি ছাড়াই আমরা সেলিব্রেট করবো। এই হচ্ছে আমাদের কেক আজকে, আর আমরা একটু মানে একটু মানে ওদেরকে আসতে দাম, মানে ওদেরকে দেখতে পাওয়া যাচ্ছে না, চলে এসো। আচ্ছা আর একটু ক্যামেরাটা এমনি করে দিই, দেখা যাচ্ছে সবাইকে।
দেখা যাচ্ছে, ইয়েস দেখা যাচ্ছে, দেখতে তো পাচ্ছ, দেখা যাচ্ছে। যেহেতু আমরা খাওয়া খেতে পারবো আজকে, কারণ আমাদের সবাইকে মঙ্গলবার আমাদের ঝর্ণা যেহেতু একটু পুরনো, ওকে আগে খাওয়ালাম। এটা তুমি ধরো, এটা তুমি খেতে থাকো। থ্যাংক ইউ, থ্যাংক ইউ। আর এটা তনুশ্রী, যদিও ও একটু নতুন, আর ও তো ছবি তুলবো সর মাথাটা, সর মাথাটা ইচ্ছে করে না ক্যামেরায় কাটলো, বললো অনেকে আসবে আবার খাওয়াতে হবে। সবাইকে আবারও থ্যাংক ইউ, আমার তো থ্যাংক ইউ বলে আমি শেষ করতে পারি না, বিকজ আমার মনে হয় এই থ্রি ম্যাজিক্যাল ওয়ার্ডস, প্লিজ থ্যাংক ইউ এন্ড সরি, দে মেক আর লাইফ বিউটিফুল। স্কুল থেকে শিখে এসেছি থ্যাংক ইউ টা আমি রোজ বলি সবাই, এখনো গোছাচ্ছে কোনো না কোনো কারণে বলি, ওয়াচিং ছিল না, মোমাদি ছিল, ঠিক আছে। সো সেলিব্রেটিং দিস এন্ড উই উইল গো অ্যাহেড এন্ড অন, একটু খাও না, হ্যাঁ খাও না, আমি কেন, হ্যাঁ রুটি খাওয়াই তোমাকে, কেক দেখি একটু খাও, আমি কেক খাচ্ছি, সেরকম ছবি দেখে মানে এটাও দেখা দেবে লোক, কি নেই টিটিং মাল তুমি আছো গায়ে গঙ্গি। তো থ্যাংক ইউ সবাই, আমি একটাও বলেছি, আই ওয়ান্ট দ্য ওয়ার্ল্ড টু বি আর হ্যাপি। রুমনা বিশ্বাস কি লিখছে, আমি কি গানটা গাইবো, কংগ্রাচুলেশন এন্ড সেলিব্রেশন, অ্যাবসলিউটলি কংগ্রাচুলেশন এন্ড সেলিব্রেশন, আমাদের আমাদের মনে আমাদের সকলকে এই গানটা গাওয়া উচিত। বাট আজকে এই গানটা আমি না গেয়ে কিছুতেই লাইভ শুরু করবো না, কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম, কন কহতে ভগবান আতে নেহি, কন কহতে ভগবান আতে নেহি, হম মীরা কে জেসে বুলাতে নেহি, হম মীরা কে জেসে বুলাতে নেহি, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম, কন কহতে ভগবান খাতে নেহি, কন কহতে ভগবান খাতে নেহি, বীর শবরী কে জেসে
खिलाते नहीं बेर शबरी के जैसे, खिलाते नहीं अच्युतम केशवम कृष्ण दामोदरम राम नारायणम जानकी वल्लवम। कौन कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं, अच्युतम केशवम कृष्ण दामोदरम राम नारायणम जानकी वल्लवम। जय श्री कृष्णा। दैट वाज माय गॉड माय लॉर्ड एंड योर गॉड योर लॉर्ड टू। মন থেকে ডাকলে কিন্তু ঈশ্বরের সাড়া ঠিক পাওয়া যায়, যেমন আমি পাই আপনিও পাবেন। স্টে পজিটিভ, থিঙ্ক পজিটিভ, স্পিক পজিটিভ, স্প্রেড পজিটিভিটি অ্যান্ড কিপ স্মাইলিং, বিকজ ইফ দেয়ার ইজ এ প্রবলেম দেয়ার ইজ অলওয়েজ এ সলিউশন টু ইট। রিমেম্বার দিস ভাই। ব্যাটারি পড়ার সময় পজিটিভটা নিচে থাকে, উপরে থাকে, নেগেটিভটা নিচে থাকে। দেখেছো তো, দেখো কথা বলতে গিয়েও কেসটা কি হলো। দেখো জি, ব্যাটারিটা তুমি ব্যাটারি পড়ে না রিমোট হয়ে যায় ভাই। বজুদি তোকে বলছে হিজ হিউমার রিমাইন্ডস মি অফ উৎপল দত্ত, তোমাকে উৎপল দত্ত বানিয়ে দিয়েছে। বাট দ্যাটস আ বিগ কমপ্লিমেন্ট, ও থ্যাংক ইউ সো মাচ। আজকে কি দাদার সাথে তুমি একটা গান করো? আচ্ছা প্লিজ একটা গান করো বলছে, যখন আজকে একটা সেলিব্রেশন। না না একটা গান, চলে যাও না, একটা গান করো, এরকম করো না, এরকম করো না বলছে। যখন ফর ইজ দিস, থ্যাংক ইউ দাদাকে একটা দিন কেক খাওয়া ছবি তুলবো প্লিজ। ও তো দূর আর দুপে না, যখন জানে নেই জানতা হ্যায় ও এসা নেই আসা এসা হি হ্যায় ऐसा ही है। पार्टी चाहिए एकदम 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 पार्टी चाहिए। जगन्नाथ पेंडेंट इयरिंग होबे, कांग्रेचुलेशन जंगमित्रा, थैंक यू डार्लिंग। तुमरा आछो आछे दादा, आमरा सबाई आज राजा, आमरा सबाई राजा, आमादेरी राजा राजते, नईले मोदे राजार साथे मिलबो कि सत्ते, आमरा सबाई राजा। ताई तो आजके आमरा सबाई राजा, ताई जोन्नोई तो बोलो सबार मेंटालिटी एकसाथे पाल पालालो एकदम। দাদা বুঝলো না গো, দাদার ফ্যান বেস। আরে দাদা কিচ্ছু বোঝে না গো, দাদা যে কি বোঝে আর কি বোঝে না এ বলা ভীষণ মুশকিল। এবং আমার সাবস্ক্রাইবার অল থ্রু দ্য ওয়ার্ল্ড, কালকে মৈত্রী দিও চায়না থেকে আমারটা সাবস্ক্রাইব করেছে, সো অল থ্রু দ্য ওয়ার্ল্ড ইউটিউব সাবস্ক্রাইব করেছে সবাই। এবং যারা যারা বাইরে থাকো, বিদেশে থাকো, তাদেরকেও একটু লিঙ্ক পাঠিয়ে দিও, বিকজ খুব শিগগিরই শুরু হতে চলেছে আমাদের ইন্টারন্যাশনাল শিপমেন্ট। সেই নিউজটা দিও, আবার সেলিব্রেশন করব। কি শাড়ি পরেছো, কি দাম এইটার? প্রাইসলেস শাড়ি, কারণ এটা আমাকে মহুয়াদি গিফট করেছে। এই মা পালিয়ে গেলেন মিস্টার মুখার্জি, আর বলো না কি নটি দাদা কিরকম পালিয়ে গেল। হ্যাঁ গো একদম, ব্রোজ দেখাবো নিশ্চয়ই, রিমি দেখাবো। কিরে পরীক্ষা কেমন হলো? পরীক্ষা ভালো হয়েছে ছেলেটার, আমি আমি খবর নিয়ে নিয়েছি ডার্লিং এর। ডার্লিং এর পরীক্ষা ভালো হয়েছে, একটু আনসিনটা একটু শক্ত এসেছিল। তোমার সব্যসাচী সেট ওয়াজ এ গ্রেট হিট, মাই ডটার লাভড ইট, থ্যাংক ইউ প্রভা ম্যাম, থ্যাংক ইউ বা, খুব সুন্দর, আরো এগিয়ে যাও, থ্যাংক ইউ কেয়া ম্যাম, কেয়া ম্যাম থ্যাংক ইউ সো মাচ। তোমার ছেলের এক্সাম কেমন হচ্ছে? আমার ছেলের পার্টি হবে, পার্টি পার্টি তো বানতি হ্যায়, নিশ্চয়ই পার্টি হবে। এবং সবচেয়ে বড় কথা, আজকে যারা যারা আসবে কেক খেয়ে যাবে আমার স্টোরে, যারা যারা আসবে ডেফিনেটলি কেক খেয়ে যাবে, না কেক খেয়ে যাবে না। আজকে দোকানে কেনো কি তোমরা ইউটিউবে, দোকানে কেনো কি তোমরা ফেসবুকে কেনো, তোমরা কিন্তু আজকে একটা গিফট পাবে বানকের ওপরে। আমার মেয়েকে বলে দিয়েছি, মেয়ের বন্ধুরা করে দেবে সাবস্ক্রাইব। থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ। দিদি তোমার 991 থেকে 1000 সাবস্ক্রাইবার হওয়ার জার্নিটা আমি অবজার্ভ করছি, কজ আমি আনসার দেবো বলে রেডি ছিলাম। ইয়েস, আমার মনে হয় দ্যাট ওয়াজ দ্য টাইম, হয় না যে মানে একটুখানি বুক ধুক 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 করছে, আর হঠাৎ করে ইট ইজ লাইক আমি খুলে দেখছি ওয়ান ক্যান, মানে সত্যি ইট গেভ মি আ লট অফ হ্যাপিনেস। উই নিড পার্টি, উই নিড পিকনিক, হ্যাঁ নিশ্চয়ই তাই। কংগ্রাচুলেশন, থ্যাংক ইউ শ্রাবণীদি, থ্যাংক ইউ সো মাচ, খুব সুন্দর লাগছে, থ্যাংক ইউ। আমার রিংটার পিপি হচ্ছে 550, 550 টাকা, অনেক অভিনন্দন, থ্যাংক ইউ ভেরি মাচ। এবং এবার শুরু করব আমার লাইভ, কারণ লাইভ শুরু করলে তবেই তোমরা পারচেস করতে পারবে, আর পারচেস করতে পারলে তবেই তোমরা কিন্তু গিফট পেতে পারবে। তাই জন্য লাইভটা শুরু করতে হবে, এবং লাইভটা শুরু করব অনেক সুন্দর সুন্দর। কিপ আপ, কিপ ইট আপ, রক দ্য ওয়ার্ল্ড, থ্যাংক ইউ থ্যাংক ইউ। দেখা মৈত্রীদি দেখতে চাইছে, একদম কাছ থেকে দেখাবো। এইটা যাচ্ছে জয় জগন্নাথের যে
চাকার যে অংশটা সেইটা বন্ধু তুমি গানটা নিয়ে এগিয়ে যাও। থ্যাংক ইউ সো মাচ, নিশ্চয়ই চেষ্টা করব। থ্যাংক ইউ সোমা মুখার্জি ম্যাডাম, থ্যাংক ইউ সো মাচ সোমা মুখার্জি ম্যাডাম। এটা কোন সোমা মুখার্জি বুঝতে পারছি না, কিন্তু থ্যাংক ইউ ভেরি মাচ। ইয়েস মি টু, আমি দেখলাম 98 এন্ড দেন 1 কে চোখের সামনে। আমি তো 991 লাস্ট দেখেছিলাম, পোস্ট করেছিলাম, তারপর আমি খুলে দেখছি 1 কে। হার্টিয়েস্ট কংগ্রাচুলেশন, থ্যাংক ইউ। বড় বাচ্চার এক্সাম ভালো হয়েছে জেনে, না বড় বাচ্চার এক্সাম না, এটা সৌমিতার ছেলের ভালো হয়েছে। আমারটা আমারটা হবে, আমারটা 22 তারিখ থেকে শুরু হবে। মা এসে গেছে, মাকে ওই একটুখানি ওই আমার বড়ের কাছ থেকে নিয়ে অ্যাডমিট কার্ডটা দিয়ে দেবে। আচ্ছা ইয়েস, শিলিগুড়ি সমাধি, বুঝতে পেরেছি। থ্যাংক ইউ থ্যাংক ইউ, বুঝতে পেরেছি। অ্যাকচুয়ালি আমি খালি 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 গুলিয়ে ফেলি। জিজ্ঞেস কর তো জলের বোতল নিয়েছে কিনা, জিজ্ঞেস করছে বলো দিদি, ম্যাম জিজ্ঞেস করছে জলের বোতল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুরু করা যাক আজকের লাইভ, শুরু করা যাক। থ্যাংক ইউ তোমাদের সকলের। আচ্ছা হ্যান্ড, হ্যাঁ ওটাই বললাম, আমি তো জানতা হ্যাঁ জানতা হ্যাঁ। থ্যাংক ইউ, কেকটা খুব সুন্দর খেতে। যারা যারা আজকে শপে আসতে চাও ঝটপট চলে এসো, আমি কিন্তু কেক খাইয়ে দেবো, ঠিক আছে? আমি যেদিন যাবো আবার কেক কাটবো, আবার কেক খাওয়াবো, নিশ্চয়ই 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 দীপা নিশ্চয়ই। চলো শুরু করা যাক। লং চেন পেন্ডেন্টের দাম, আচ্ছা এই যে পেন্ডেন্টটা পরে আছি আর এইটা পরে আছি, আজকে আমরা একটু দুবাই বেস দেখাবো, ঠিক আছে? অনেকে দুবাই গলার ছোট হাটটাও দেখাও, একদম দেখাবো। আচ্ছা যেটা আমরা আজকে দিয়ে শুরু করছি, তোমার ছেলে কি 12th CBSE? একদম। এ বাবা, ছেলেটা ভাবলো ছেলেটাকে হাত নাড়ছি, মানে শাশুড়িকে হাত নাড়ছি, আমার যে রাস্তার উপর দোকান হয়ে কি অসম্ভব অসুবিধে, আজকে গলার ছোট হাটটা দেখাও। দেখাচ্ছি তোমার ছেলে 12th, একদম 12th গো সোনালী ঘোষ ম্যাডাম। তোমার দিদি আমারও অনেক গিফট গো, একদম তোমার দুখানা গিফট জমে গেল, একদম। আচ্ছা এই যাচ্ছে সবার প্রথমে দেখাবো। আর আজকে আমি একটা ইউটিউবে লাইভ অ্যাটেম্পট করবো, ঠিক আছে? আমি জানি না সেটা কি হতে চলেছে, আদৌ হবে কি হবে না, বিকজ 1K না হলে হয় না, দ্যাটস দ্য মিনিমাম ক্রাইটেরিয়া। তো আজকে আমি একটা চেষ্টা করবো, আফটার ফেসবুক লাইভ একটা করার চেষ্টা করবো, দেখবো কি হয়, প্রসেসটা কিরকম একটু দেখবো, দেন আই উইল শেয়ার দ্যাট লিঙ্ক উইথ ইউ, ঠিক আছে? আচ্ছা এই যাচ্ছে, দেখে নাও, এই যাচ্ছে একদম মানে কি বলবো, পাতিহাট যেটাকে বলে, এবং এটাকে লহরিও বলতে পারো, দুটো একসাথে আছে, ঠিক আছে? এটার প্রাইস যাচ্ছে তোমার, এটা দেখো তো ছোটটার হার। হ্যাঁ হ্যাঁ, এসো জয়েন করব। হ্যাঁ আমার মনে হয়, আমি জানি না কি করে করতে হয়, আই হ্যাভ গট নো ক্লু। 24x22 আর বড়টা হচ্ছে 25x50 32। আচ্ছা 32x28 এইটা, আর এটা 24x50, তাই বললে তো, ছোটটা 24x50 বললে তো। আচ্ছা 24x50 হচ্ছে এইটা, আর এটা হচ্ছে 28x50 আজকের জন্য, ঠিক আছে? আজ এত ভালো দিন, আমিও কেক মিস করতে চাই না, চলে এসো প্লিজ, চলে এসো। যারা যারা কেক মিস করতে চাও না তারা প্লিজ চলে এসো। ওরে বাবার, অনন্যার আনসার ছেলেরও 22nd, পরশু থেকে বোর্ড 12th CBSE, উই আর সেলিং সেম বোর্ড সিস্টার, তাহলে মনে হচ্ছে অল দ্য ভেরি বেস্ট তোমার ছেলেকে, একদম তোমাকেও অল দ্য ভেরি বেস্ট। দুবাই ভাই অন্য পলিশেটা ডিফারেন্ট, একদম সোনার মতো দেখতে হয়, একদম ডিফারেন্ট। রুদানি ম্যাম ইউটিউব ডাইরেক্ট লাইভ হয়, হ্যাঁ একদম 1K হয়ে গেলে ডাইরেক্ট লাইভ হয়, তাই জন্যই এত লাফালাফি করছিলাম। এবং সকল পরীক্ষার্থীকে অল দ্য বেস্ট, কালকে আমি আবারও একটা পোস্ট করে বলে দেবো, একটা ইমোশনাল পোস্ট করবো, সেই পোস্টটা একটু ভেবে রেখেছি, কিন্তু খুব ইমোশনাল, এখন সেটা সম্বন্ধে বলবো না, বললে একটু কান্নাকাটি কেঁদে ফেলবো। মুবাইদা যাবে তো, হ্যাঁ একদম ঠিক ঠিক ঠিক, তুমিও চলে এসো তার সাথে। আচ্ছা এই যাচ্ছে লকেটটা, আর এই যাচ্ছে চেনটা, এটা 32x50 দাম থাকছে অনলি অ্যান্ড অনলি 28x50 আজকে। আর এটা কানের, মৈত্রীদি দেখতে চাইছিলে একটু দেখিয়ে নাও মৈত্রীদিকে, মহুয়াদি একটা পিসই আছে, যে নেবে একজনকেই দিতে পারবো। এটা দু পিস আছে, সোমা ম্যাডাম এ নাও, ছোট হাটটার দাম কত এই দেখে নাও, ছোট হাটটার দাম যাচ্ছে 24x50 22, 24x22 আজকের জন্য 2250 যাচ্ছে, দেখে নাও অসাধারণ দেখতে, 2250 যাচ্ছে। এবং এটার একটা কানের দুল আছে যেটা বেশ মিষ্টি দেখতে, আমি কানের দুলটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এগুলো দেখতে কিন্তু একদম সোনার মতো দেখতে লাগে, ঠিক আছে? জাস্ট লুকস লাইক গোল্ড, ইটস গোল্ড লুক লাইক, ছোট যুগকো দেখাবে গো, একদম দেখাবো, আজকে যে যা বলবে চেষ্টা করবো দেখানো, কেমন?
এই যাচ্ছে সুন্দর একটা দুল এটার সাথে। দিদি আগের লাইভ থেকে আজ কিছু কিনলেও গিফট, একদম আজকে যা কিনবে, আজকে যা কিনবে, যারা পেমেন্ট আজকে করবে, এবং ধরো এরম হলো অনেকগুলো কোয়েরি এলো আমরা সলভ করতে পারলাম না, কালকে পেমেন্ট করলে, হয়তো আজকে কোয়েরি করেছো কাল পেমেন্ট করলে, তাদেরকেও কিন্তু আমরা গিফট দেবো। কেমন টানা রিক্সা লকেট হবে গো? টানা রিক্সা লকেট হবে না, না সুমনা টানা রিক্সা লকেট হবে না, সো সরি ডার্লিং। এই যাচ্ছে, কেমন আছো সুমনা? এই যাচ্ছে, এই যাচ্ছে, ঠিক আছে, এই যাচ্ছে। তোমার ছেলেকে জানাই অনেক শুভেচ্ছা, অল দ্য বেস্ট, থ্যাংক ইউ দীপানিতা ম্যাডাম। এবং সবাইকে রিকোয়েস্ট করব যে প্রে করতে যেন সকল পরীক্ষার্থীর শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে নিশ্চয়ই যতটুকু পড়েছে সেই অনুযায়ী রেজাল্ট নিশ্চয়ই করবে। এটা অফারে আজকে 28.50 কানের দুল সমেত, সবাইকে বলো দেওয়া, বল দেওয়া মপ, আচ্ছা মপ সাবেকি বল দেওয়া মপ চেন দেখছি আছে কিনা, নালে লম্বাটা দিদি কনফার্ম। আচ্ছা ঠিক আছে, তো লম্বাটা সোল্ড 30-50 টা, আজকে 28-50 থাকছে। তো ফার্স্ট গোজ টু মাই চায়না ম্যাডাম, টু মাই ইন্টারন্যাশনাল কাস্টমার, দ্যাট ইজ মৈত্রী দি, শি ইজ মহুয়াদিজ সিস্টার। এই আছে সোনা কিতনা সোনা, সোনা কিতনা সোনা হে, সোনে জেসা তেরা মন, সুন্দর সুন ক্যা কেহতি হে, দিওয়ানে দিল কি ধড়কন, তু মেরা তু মেরা তু মেরা তু মেরা তু মেরা হিরো নাম্বার ওয়ান। ভালো আছি সুমনা, খুব ভালো থেকো ডালিং। আজকে অন্তত একটা ফিঙ্গারিং হলেও কিনবো, নট ফর গিফট, শুধু মেমোরিজ হয়ে থাকার জন্য কিনতে চাই, একদম একদম যেটা মনে হয়। তোমার নোয়াটা দেখাও, আমার নোয়াটা নেই গো, তবুও দেখাচ্ছি, কেমন আছো? ভালো আছি সালোনি, সাবলি সালোনি তেরি ঝিল সি আঁখে, গিফটের ব্যাপারে আরেকটু বলো, আমি এই এলাম। 1000 এর ওপরে কিনলে আজকে গিফট পাবে, কেমন? 1000 এর ওপরে কিনলেই আজকে গিফট। সেই দিন আঁকার পেন্ডেন্ট সেট গুলো একবার দেখিও, ট্রেতে যেগুলো ছিল প্লিজ। এই রে ঠিক আছে, চেষ্টা করবো পাপিয়া দি, নিশ্চয়ই করবো। সোনা বিজি সোনা বাই সোনা, খুলছিস কেন? না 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 ঠিক আছে, কোনো ব্যাপার না, একটাই আছে, পাগল নাকি বাবা, আবার ওটা পড়ে থাকলে তো হয়ে গেল আবার। আচ্ছা এই যাচ্ছে, ঠিক আছে, রেগুলার ইউজ এর আছে। চুনো চুনচুনি চুনি হচ্ছে, চুড়ি নেই মেরা দিল হে, দেখো দেখো টুটে না, চুড়ি নেই মেরা দিল হে। নোয়াটা চাই প্লিজ সুমনা, ডেফিনেটলি সাইজ দিয়ে একটু বুকিং করে রেখো, যখন আসবে নিশ্চয়ই দেবো, একটু টাইম লাগছে গো, একটু টাইম লাগছে, যিনি বানান এটা হাতে করে বানান, তাই জন্য একটু টাইম লাগছে, বাট ডেফিনেটলি দেবো। তোমার ব্ল্যাক লোহা পরে বসে আছে, আগেকার ব্ল্যাক লোহা পরে আছে, এই ডিজাইনটা আনতে পারছি না, নোয়াটা আসেনি জাগৃতি ম্যাডাম। এটা রেগুলার ওয়ের চুড়ির প্রাইস, 4টে চুড়ি 400 টাকা, 8টা চুড়ি 800 টাকা, এগুলো রেগুলার পরতে পারো, দেখতে একদম সোনার মতো লাগবে, অল সাইজেস অ্যাভেলেবেল মোটামুটি আছে, এবং সাইজ কনফার্ম করে নেবে, সাবান জল দিয়ে ঢোকাতে পারো, অসুবিধে নেই। রেগুলার পরার পর যখন এটার কালার উঠে যাবে তখন এটাকে তোমরা সোনার জল করতে পারবে, ঠিক আছে। হামকো প্লিজ 24 সাইজ কা নোয়া দেখাও, হামারা আজকে নোয়া নেই, আজকে হামারা ইউটিউব লাইভ, হামারা দুবাই লাইভ হতা হ্যাঁ, হাম দিখায়গা তবুও দিখায়গা, ঠিক আছে। তুম থোড়া সা অপেক্ষা করতা হ্যায় মধুরা, তুম আনে কা বাত থা, আগার আজকে আতা হ্যায় আর ওয়ান কে কা পারচেস করতা হ্যায় তো আজকে কিন্তু তোমারা গিফট হতা হ্যায়, ঠিক আছে। এটা তো হামকো দেতা হ্যাঁ, আচ্ছা এরপরে এটা খুলবো, খুলে আর একটা পরবো, ঠিক আছে, সেটাও দুবাই কালেকশন, হাতটা একটু দেখিয়ে নি। এটা সিঙ্গেল জুড়ি 500 টাকা সোনার জল, রেগুলার ওয়ার, আর এটা হচ্ছে আমাদের বহু পরিচিত গোলাপ বালা, বিউটিফুল দেখতে, দেখে নাও, বিউটিফুল দেখতে, দেখে নাও, এই যাচ্ছে, ঠিক আছে, এই যাচ্ছে একটা বিউটিফুল, 1 টাকা কেউ একটা দিয়েছে আমাকে, 1 টাকা কেউ দিয়েছে, যে কেউ যদি কনফার্মেশন চায় তাহলে তাকে বলো, সে আমি কিন্তু পেয়েছি, ঠিক আছে। আচ্ছা এই যাচ্ছে গোলাপ বালা, এটা 1850 আজকের জন্য, 200 টাকা কম দেবো, 1650 জাস্ট ফর টুডে, কারণ এগুলোর দাম অনেক বেশি, 1850টা 1650 জাস্ট ফর টুডে থাকবে, যারা কিনবে 1000 এর ওপরে তারা গিফট পাবে অনন্যা স্পেশনের তরফ থেকে। হ্যাঁ হাম অনেক কোশিশ করতা হ্যায় আজকে, আজ হ্যাঁ আব কোশিশ করতা হ্যায়, ব্ল্যাক নোয়াটা 26 হবে, আমরা এ ব্ল্যাক নোয়া 26 কিছুই হয় নেই হয়েগা এখন, দিদি বলছে কালকের কাতানটার গিফটটা জাস্ট ফিউ আওয়ার্স আগে মিস করলাম, এটা আর গিফট মিস হবে না, একদম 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 মিস হবে না, এবং
এন্ড আমি চাই না যে দিদি দিদির কোনো গিফট মিস হোক, কারণ দিদি এত বেশি গিফট আমাকে দেয় যে মানে এটা আমার তরফ থেকে তো গিফট মিস করানোটা একদম উচিত নয়, সেটা দেওয়া নেওয়ার জন্য নয়, বাট দ্য লাভ দ্যাট আই গেট ফ্রম দিদি ইজ অ্যাবসলিউটলি পিওর অ্যান্ড হ্যাজ নো কম্পিটিশন টু উইথ এনিথিং। আমার মনে হয় ভালোবাসার কোনো সাবস্টিটিউট কখনো হয় না। এটার আরেকটা আমি এইটার কানটা আমি পড়ছি দেখে নাও, এইটার একটা বড় সরু চুড়িগুলো কত, সরু চুড়িগুলো এক একটা চুড়ি হচ্ছে 100 টাকা, চারটে চুড়ি মিনিমাম নিতে হবে, 400 রুপিস ফর চারটে চুড়ি, ঠিক আছে। আচ্ছা এবারে আমি যে লম্বা একটা পরবো সেটা হার, সীতাহার পরবো, সেটা সোনার জলে সীতাহার পরবো, অসাধারণ দেখতে সীতাহারটা। ইট ইজ চন্দ্রবাবুর ঘর থেকে বেল্টের যে রোজটা আছে সেটা নেওয়া। আজকে কি প্রশ্ন থাকবে? না আজকে প্রশ্ন থাকবে না, সানডে সানডে লাইভ এর প্রশ্ন থাকবে নন্দিনীদি, কেমন? আচ্ছা 25-50টা আজকে 22-50 দেব। জাস্ট দেখে নাও জিনিসটা কতটা সুন্দর, চেনটা দেখে নাও, চেনটা জাস্ট মার্কাটারি দেখতে, এবং যে চেনটা আমি এটার সাথে এইটার সাথে পড়া হয়েছে সেটা কিন্তু চন্দ্রবাবুর ডিজাইন থেকে আমরা ইন্সপায়ার হয়ে করেছি। ডিজাইনটা একটু দেখাবে? নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই দেখাবো, কেন দেখাবো না। আচ্ছা এই যাচ্ছে, ঠিক আছে, এইটা খুলে রাখলাম, এইটা খুলে রাখলাম, এটা আজকের জন্য দু লাইনের হারটা 22-50 থাকছে, 24-50টা, তার সাথে যে কানের দুলটা থাকছে সেটা কিন্তু এইটা, ঠিক আছে। ইয়াররিংস আর সীতাহারটা দারুণ, সত্যি সুন্দর, এবং এটা একদম একটা বিউটিফুল লুক দেবে। আমি একটু ক্লোজ আপ থেকে দেখাবো জিনিসটা, একটা চোকার আমি পরে নেবো, চোকার পরে দেখাবো এটার সাথে, না আমাকে একটা সোনার জলের হালকা চোকারটা অত পরি এটার সাথে। আচ্ছা ইয়ারিং আর সীতাহারটা একটু কাছ থেকে দেখাবো, আজকের জন্য কিন্তু এটা 22-50 থাকবে, ঠিক আছে, আজকের জন্য এটা 22-50 থাকবে। জাস্ট হ্যাভ আ লুক, খুব সুন্দর দেখতে সীতাহারটা, জাস্ট ওয়াও দেখতে। এবং এটাকে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাও, এই দেখে নাও, ঠিক আছে। এই যাচ্ছে এটার যে কানবালা স্টাইলের একটা পেন্ডেন্ট যাচ্ছে 2250, এগুলো সোনার জল করা এবং দেখতে। তুমি ওকে বক্সটা আগে বার করে দাও, কেন না হলেন আমার ওই অনেকগুলো আছে কিন্তু সব সাইজের আবার আছে কিনা দেখতে হবে। হ্যালো, তুমি যে চুড়িদার কামিজগুলো পরেছো সেগুলোর প্রাইস কি আছে? চুড়িদার কামিজ পরেছি কি বলছো? আমি তো শাড়ি পরে আছি। এ তৃপ্তিদি, তৃপ্তিদি কি বলছো? সীতাহারটার কাজটা অসাধারণ, থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ অ্যানি। নেকলাইনের অনেকগুলো গিনি দেওয়া কোনো নেকলেস হবে রে, একদম পরে দেখাবো আজকে, দাঁড়া এটার পরে পরে দেখাবো। এই যাচ্ছে চোকারটা যেটা 12-50 থাকছে এটার। ম্যাম ঝুড়ো চুড়িগুলো আর একবার দেখাবে? নিশ্চয়ই দেখাবো ম্যাম, কিন্তু ঝটপট বুকিং করবেন, কারণ খুব বেশি নেই, যে কটা আছে মনে হয় আজকে বেরিয়ে যাবে। নতুন বউ লাগছে, শুধু সিঁদুর পরে, সিঁদুর পরে লাল লিপস্টিকটা খুঁজে পাইনি, সত্যি অনেস্ট কনফেশন করে দিলাম, কিন্তু সরি। চুড়ির প্রাইস, একটা চুড়ি 100 টাকা, মিনিমাম চারটে নিতে হবে, 400 টাকায় চারটে পাবে, ঠিক আছে। চোকারটাও অসাধারণ, থ্যাংক ইউ সো মাচ, চোকারটাও কিন্তু সোনার জল করা, আর চোকারের যে কানেরটা আছে সেটা কিন্তু জাস্ট ফাটাফাটি। একটু বন্ধুদের ট্যাগ করো প্লিজ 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 প্লিজ, একটু বন্ধুদের ট্যাগ করো যাতে আরো মানুষ লাইভ দেখতে পারে, এবং একটু শেয়ার করো, সবাইকে রিকোয়েস্ট করব একটু শেয়ার করো। ট্রিনাদিকে একটু ট্যাগ করো তো, ট্রিনাদিকে দেখতে পাচ্ছি না, ছিল ট্রিনাদি ছিল, কংগ্রাচুলেশন লিখে যাচ্ছে, সরি দেখতে পাইনি। আচ্ছা এই যাচ্ছে, ঠিক আছে, কি দারুণ দেখতে দুটো হাড়ি পুরো চুমু, থ্যাংক ইউ জয়শ্রী, থ্যাংক ইউ সো মাচ, পুরো রেডি ফর আ ব্রাইডাল পার্টি অর রেডি ফর আ রিসেপশন পার্টি, একদম মানে সুন্দর ম্যাচিং জিনিস, যেমন সুন্দর রায়পুরে ডেলিভারি হবে একদম হবে ম্যাডাম, রূপালি সিনহা ম্যাডাম, একদম রায়পুরে আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করি, আমাদের নিজস্ব কুরিয়ার ফ্র্যাঞ্চাইজি আছে, ডেলিভারি কুরিয়ার আপনি বললে আপনার তরফেও যদি আপনার কোথাও কিছু লাগে বলবেন, আমরা কুরিয়ার অল ওভার ইন্ডিয়া ফ্রি পিক আপ করে থাকি। কি সুন্দর সব জিনিসগুলো, থ্যাংক ইউ থ্যাংক ইউ, দারুণ বলছে রিমি দাস গাঙ্গুলি, থ্যাংক ইউ। 1250 থাকছে আজকে, যা দেব ফাটাফাটি অফার প্রাইসে দেবো, এগুলো কিন্তু 1450 করে 28 সাইজ হবে মনে হচ্ছে হবে। তৃপ্তিদি তুমি একটু বুকিং নাম্বারে যোগাযোগ করো,
স্ক্রিনারে ছিল না, ছিল আমি দেখতে পাইনি। তাহলে চোকারটার প্রাইস আজকের জন্য 12.50, অসাধারণ দেখতে। এইটা যাচ্ছে মৌদি, তুমি কি আসবে আজকে? মৌদিকে জিজ্ঞেস কর, মৌমাদি এবার আমাদের ধরে ধরে দেবে, বলবে রোজ ডাকছে, কি অবস্থা। তাই কেক খেতে গেলে একটু তো আসতেই হবে। রায়পুরে আমি প্রচুর পেয়েছি আর খুব তাড়াতাড়ি। থ্যাংক ইউ জয়শ্রী, ট্রিনাদি ছিল, অ্যানি ডাকছে তোমাকে, দারুণ কালে। থ্যাংক ইউ শর্মিষ্ঠা সরকার ম্যাডাম, ওয়াও চোকার বলছে, অসাধারণ চোকারটা, সোনার জল করা, নির্দ্বিধায় পড়বে, চোখ বন্ধ করে পড়বে, দারুণ দেখতে এই জায়গাটা। এই যাচ্ছে তার সাথে একটা লম্বা হার, এটা 12.50 মাত্র যাচ্ছে, ঠিক আছে, 12.50 অনলি। এই চোকারটা খুলবো, এই চোকারটা খুলে আরেকটা চোকার সোনার জলের পড়বো। তার আগে একটু লম্বা লম্বা হারটা চেঞ্জ করার আগে আরেকবার একটু দেখিয়ে দিই, ঠিক আছে, লম্বার হারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। বিউটিফুল দেখতে, ওকে, বিউটিফুল, জাস্ট বিউটিফুল। সেনকোর চোকারটার দাম কত? এই রে, এসা নেই বলতা হ্যাঁ, এসা এসা বলনে সে মানা হ্যাঁ। রিমি দাস গাঙ্গুলি, চোকার দাম, থ্যাংক ইউ। এসব দেখে তোদের বয়সে ফিরে যেতে ইচ্ছে করছে, ফিরে আতা হ্যাঁ। আজ ভর্তি পাঠশালা, মস্তি কি পাঠশালা বলে তাদেরকে বাড়িতে ভাগিয়ে দাও, বলো মস্তি কি পাঠশালা, বলো মস্তি কি পাঠশালা, মস্তি কি পাঠশালা বলে বলো আজকে তোমরা যাও, আজকে যাও ছুটি। এই সমিতা, আজ যাস না তুই আমার ভাগে, কেকটা খেয়ে নিবি, কিন্তু আজকে আজকে গিয়ে আছে। ম্যাম চোকারটার প্রাইস কে হ্যাঁ, চোকারটার প্রাইস যে হতা হ্যাঁ ও হ্যাঁ 12.50 হতা হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা ইয়ে জো হাম পড়তা হ্যাঁ, আমার মুন্ডি মে লাগদা হ্যাঁ, গালটা কেটে যাতা হ্যাঁ, এসা এসা করতা হ্যাঁ, রুকো হাম ইসকো তুল দেতা হ্যাঁ, ইসকো ছোট কর দো, এসা কর দো হ্যাঁ। ও মা গো, হাম না শাদি আগার নেহি হতা থা তো বাবাকে বলতা থা, বাবা তো অভি উপর চলা গিয়া হ্যাঁ, বাবাকে বলতা থা, বাবা এক একদিন শাদি করেগা, এক একটা গয়না পড়েগা, বর একটাই থাকেগা, বর নেই থাকলে সে ভি চলতা হ্যাঁ। হিন্দি মে বলিয়ে, এই যে ম্যাডাম বলতা হ্যাঁ হিন্দি মে, হাম আপ হামারা হিন্দি বুঝেগা, এইটা মুশকিল হয়ে যায়গা, এসা এসা করতা হ্যাঁ, এসা ও ঠিক আছে, কানের দুল থাক না, কি আছে, কান কা দুল হ্যাঁ ইসমে। আচ্ছা ইসকা প্রাইস কিতনা হ্যাঁ বলো, ইসকা প্রাইস বলো কিতনা হ্যাঁ, 28.50 কা 27.50 হ্যাঁ। ম্যাডাম হাম হিন্দি বলতা হ্যাঁ, মগর হাম হিন্দি জানতা নেই হ্যাঁ, পুরোটা বলতে নেই পারতা হ্যাঁ, ভাঙা ভাঙা বলতা হ্যাঁ। এই যাচ্ছে 27.50, ঠিক আছে, তুমি আসলে আবার খাবো হ্যাঁ, আয় আয় সৌমিতা প্লিজ, আয় আয় আয়, একটুখানি বেশ গল্প হবে, তুই আয় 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 লিপা, তুই একটা বাসে চড়ে একটা কথা বলবো, তুই একটা জামা পর, তুই একটা কাজ কর, তুই একটা জামা পর, তুই থ্রিজ বাই ওয়ানে হোট, ঠিক আছে, যতক্ষণে আমার লাইভ হবে ততক্ষণে তুই পৌঁছে যাবে। আমি কিন্তু এতটুকু ইয়ার্কি করছি না, ভুনি চুড়ি ভুনি খিচুড়ি পড়েছি আমি, বিনুনি চুড়িটা আছে গো হ্যাঁ আছে। হ্যালো রিমস, হ্যালো তুইও আয়, আজকে আমরা কেক খাবো সবাই মিলে, সবাইকে উদ্বোধন করছি বলছি, সবাইকে আহ্বান করছি কেক খাওয়ার জন্য। এই আমার চুড়িটা এখানে এখানে দড়ি চুড়িটা ছেড়েছিলাম, তারপরে ম্যাডাম ভালো করে রেখে দিয়েছেন। আচ্ছা কি সুন্দর লাগতা হ্যাঁ, এই সব পড়ে যাতা হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ বলতা হ্যাঁ, বিনুনি চুড়িটা হ্যাঁ তাই বলছিস হ্যাঁ, সত্যি বলছি, একটা জামা পর, লাইভ দেখতে দেখতে রেডি হ, ঠিক আছে, রেডি হয়ে একটা ত্রিশি ভাই বানিয়ে চলে আয়, উঠে পড়ো কর, আমিও যাচ্ছি, যা দেখ লিবু লিবু চলে আয়, লিবু চলে আয়, কে আসছে আজকে, কেউ আসছে না আজকে, আমার ওয়ান কে, ওয়ান কে পূর্বাসা এসছে, এই পূর্বাসা ঘুমিয়ে পড়েছে, ই বাবা আজকে বারণ করলাম, চোকারটা নেবো মেসেজ করছি, ওকে মৈত্রী ম্যাডাম, এটা কি আমাদের মৈত্রীদি? আচ্ছা এই যাচ্ছে, ঠিক আছে, এটা 650 সোনার জলের চুড়ি। আচ্ছা এটা দেখে নাও, এটা কিন্তু কিয়ারা ম্যাডাম পড়েছিলেন, মেজদার কোম্পানির এটা, ঠিক আছে, কিয়ারা ম্যাডাম পড়েছিলেন, দুলটা আটকানো আছে, এটা দেখো না। এই যাচ্ছে 27.50-এর নেকলেসটা, ঠিক আছে, আমি খাতা দেখতে দেখতে লাইভ দেখছি, দেখ বাবা নাম্বারটা কিন্তু ভালো দিবি, খারাপ দিবি না, আমার মতো স্টুডেন্টরা কিন্তু খাঁ দেবে, তাহলে বলে রাখলাম, আমি তো ডাকলাম, কোথায় গেল রে, কংগ্রাচুলেশন ফর 1K ম্যাম, থ্যাংক ইউ ডার্লিং। এই ম্যাম বলিস না বাবু, দুবাই দেখিয়েছো হ্যাঁ, দেখ দুবাইও দেখাচ্ছি, সোনার জলও দেখাচ্ছি, দুটো সাথে সাথে চলছে, তুমি কেয়া ঘুম করতে হয়, রোজ ঘুমোতা হ্যাঁ রোজ। আচ্ছা এই যাচ্ছে কান কা দুল যাতা হ্যাঁ, এই চোকার যাতা হ্যাঁ, ইসকা 27.50 দাম থাকতা হ্যাঁ, আর এটা কিন্তু ফাটাফাটি দেখনে মে হতা হ্যাঁ, ঠিক আছে, পুরো দূর থেকে যে লুক হতা হ্যাঁ, ও একদম বিয়ে বাড়িটার লুক হতা হ্যাঁ, জাস্ট ফাটাফাটি হতা হ্যাঁ, জাস্ট পড়তা হ্যাঁ, ইউটিউবে মান কে হয়েছে, আমার আজকে আমি কেক কেটেছি, কেক খাবো, তোমার সব কোথায়, আমার সব দমদমে গো, 507 যশোর রোড কলকাতা 74, একদম সেনকো থেকে একটু এগিয়ে ডেলিভারি কুরিয়ার, আমার নিজস্ব কুরিয়ার ওটা, তার
পাশেই আমার দোকান অনন্যাস ফিউশন, কেমন? আচ্ছা এই যাচ্ছে সোনার জলের একটা চোকার, একদম গলা ভর্তি দেখে নাও, খুব সুন্দর গলা ভর্তি একটা চোকার, এটা কিন্তু মেজদার ডিজাইন। থ্যাংক ইউ নন্দিনী ম্যাডাম, থ্যাংক ইউ। এই চোকারটা জাস্ট অসাধারণ। হ্যাঁ মানে এটার পরে আরেকটাও চোকার দেখাবো, সেটাও মেজদার ডিজাইন, এটাও আর ওটাও দুটোর মধ্যেই বো করা আছে, অসাধারণ দেখতে। বাড়ি কোথায় লিপাদির? বাড়ি কোথায় লিপাদির? বাড়ি হচ্ছে ভবানীপুর। আজ তো হ্যাঁ তো আজ সেলিব্রেশন, তোমাকে নতুন বউই লাগছে। থ্যাংক ইউ টিনা দি, তোমায় খুঁজে পাচ্ছিলাম না, তাই না তোমাকে খোঁজ করতে থাম খোঁজ করছিলাম না, খোঁজ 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 হয়ে গেছে, তোমায় খোঁজ করছিলাম, তোমায় দেখতে পাচ্ছিলাম না, মধ্যে বোধে বলে কি বলে যাচ্ছি তখন থেকে। আচ্ছা ভবানীপুর, উসকা ঘর ভবানীপুর হতা হ্যায়। আরে বাপরে কংগ্রাচুলেশন তো, আরে একদম খুশি থেকো, আরো অনেক অনেক ফলোয়ার্স আসুক, আর নতুন দারুণ দারুণ কন্টেন্ট ক্রিয়েটর। থ্যাংক ইউ রিমস, থ্যাংক ইউ ডার্লিং, থ্যাংক ইউ সো মাচ রিমস, আমার ভীষণ একটা ভীষণ ভালো বন্ধু, দো উই বিলং টু দ্য সেম বিজনেস গ্রুপ বাট স্টিল উই আর ভেরি ভেরি গুড ফ্রেন্ডস। একটা ভীষণ মিষ্টি মেয়ে, কি যে মিষ্টি লাগছে তোমাকে বলি, সবারই বাবারই বলছে মিষ্টি লাগে, পিঁপড়ে খেয়ে নেবে বেশি মিষ্টি লাগলে। আচ্ছা শোনো পাপি আদি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এটা 28:50টা 27:50 দুটোই সেম, থ্যাংক ইউ আমাকে মনে করার জন্য। তুমি কেসে ভুল পায়েগা, ভুল না জানা তুমসে কহু তো, মেন আঁখো মে জো রহু তো, তুম ইয়ে মানো ইয়া না মানো, তুম ইয়ে জানো ইয়া না জানো, মেরি জেসি দিবানি তুম পাওগে নেহি, ইয়াদ করোগে মে জো না হু তো, রুঠে না জানা তুমসে কহু তো। ফর ইউ ট্রিনাদি, নেক্সট উইক যাবো, বাট কিভিকে রেখেই কলকাতা যেতে হবে, বাট গেলে আমার সাথে একটা সেলফি তুলবো, কিন্তু প্লিজ একটু নিয়ে এসো কিভিকে প্লিজ। হাই বন্ধু, হাই রিঙ্কু, এই লিপাদি যাচ্ছ, এই সবাই হ্যাঁ লিপাদি থ্রিসি ভাই মানে ওঠতো, আজ এই শপে দেশপ্রিয়টা হলে তোকে বলতে হতো না বুঝলি। হ্যাঁ শোন না, মেট্রো করে চলে আয় না, আয় না রে আয় না, একটু সারপ্রাইজ দেবেস, তুই আমাকে সারপ্রাইজ দিবি, আয় না লিপাদি আসছো, হ্যাঁ হ্যাঁ ও আসবে, ওকে একটু বড় ফোন কর, ফোন করতে থাকো, ওকে ফোন করতে থাকো, ঠিক আসবে, আয় না আয় না আয় আয়, গিফট দেবো আয়, ফিঙ্গার রিং কিনলো গিফট দেবো আয়, তুই আয় আয় ভবানীপুর থেকে বাসে পড়ে চলে আয়, এই একটুখানি তো ভবানীপুর লাইভ দেখতে দেখতে চলে আয়। আচ্ছা এই হচ্ছে, ঠিক আছে এই যাচ্ছে, এবার এটা একটু দাদা তোমাকে পে ভেরি লাগে, এটা তো দাদাকে দাদার অ্যাকাউন্টে গিয়ে বলবে, ওকে ভগবানের সেই কথাটা বললেও ও একদম শুনবে না, না রে বাড়ি ফিরতে হবে, তাহলে তো বাড়ি থেকে বেরোলে তো বাড়িতেই ফিরবি, অন্য কোথাও আমাদের যাওয়ারই বসে জায়গা নেই। ও আমার লিপাদি আছে, হ্যাঁ আসবো, ওকে ডাক না, কাভি নেহি রুটনা, নেহি নেহি হাম তুমি বহুত প্যার করতা হ্যায় দিল বিল, প্যার ব্যার মে ক্যা জানু রে দিল ভিল, প্যার ব্যার মে ক্যা জানু রে, জানুক জান রে তোহরে জানু আপনা মানু রে দিল ভিল, প্যার ব্যার মে ক্যা জানু রে, জানুক জান রে তোহরে জানু আপনা মানু রে দিল ভিল। আমার ইয়ারিংসটা একদম এইটা, এবং এইটার ইয়ারিংস এর সাথে একটা লম্বা সুন্দর হার আছে, স্বপ্ন কি রানী কব আয়েগি তু, ইয়ে ঋতু মস্তানি কব আয়েগি তু, আয়ে জিন্দগানি কব আয়েগি তু, চলিয়া রে চলিয়া মেট্রোতে ছেড়ে। হ্যাঁ আমি তোমাকে দেখ এত বড় কথা বলছি তারপরেও আসিস, এই কেক কাটা হয়ে গেছে। হ্যাঁ গুড মর্নিং পূর্বা সাগে, সবাই গুড মর্নিং বলো, কি সুন্দর মিসেস জেন লুকিং, ভীষণ মিসেস জেন এখন চাগে দেখতে। আমার কেক কাটিংটা দেখা হয়ে গেছে, এবার মেজদা এর মেজদার যে সুন্দর একটা জোকার সেটা দেখানো হয়ে গেল, সুন্দর লংটা দেখিয়ে দিলাম, এবার এই লুকটা চেঞ্জ করে একটা অন্য লুক পরব, সেই জিনিসটা কিন্তু একটা সুন্দর একটা জিনিস পরব, পোজ দাও তো অনেকদিন দাও। কি দেখছে পোস্ট দিয়ে দিয়েছি, কত পোস্ট দেবো
কি এক সব খাওয়া হয়ে গেছে লাভ ইউ অল ঠিক আছে এবার দুবাই গোলচুর হ্যাঁ একদম দেখো এই অন্না দিয়ে আরেকবার ভিক্টরি করব আরেকবার ভিক্টরি করব আরেকবার কি করবে ভিক্টরি করবি খুব আনন্দের খবর আরো এগিয়ে যাও থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ বেলুন উড়ে গেল এই রে কি বেলুন দিল বেলুন দিল এই আমি দেখতে পেলাম না আমনে দেখতে পায়া হ্যাঁ এ কন দেতা হ্যাঁ হামকো এসা তারা দেতা হ্যাঁ ঝিলমিল তারা দেতা হ্যাঁ বেলুন দেতা হ্যাঁ কন দেতা হ্যাঁ পাতা নেই ও আরেকবার ভিক্টরি করবো মাঝে মধ্যেই যখন চুলটায় গরম লাগে তখন আমি এরকম করে তুলে সজারু হয়ে যাই ঠিক আছে আরে শান্ত হ বাবা আমি হাসতে হাসতে লিখতে আচ্ছা চলো এবার এটাকে খুলে দিলাম ঠিক আছে এইটা যাচ্ছে লংটা খুলে দিলাম লংটা শর্টটা সব উফ মাই গড শুধু একবার টাটা টাটাই সে যদি বিয়ে না হতো কি ভালো হতো কেন বিয়ে ইয়ে ক্যা হুয়া নেন শাদি বরবাদি লা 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 নেন জানা সোনা ছেলে হ্যাঁ ছেলেটাকে পেতাম না ঠিক ঠিক এইটা ভালো বলেছে ছেলেটাকে পেয়ে কি আর হলো মাস জীবনে মাসের কি শেষ আছে আমরা ভার্চুয়ালি পার্টি করছো দেখো বেলুন ক্র্যাকার্স দিয়ে ইস আমি একটা ড্রাই কেক পাঠিয়ে ডার্লিং ইন ব্যাঙ্গালোর সত্যি যদি পাঠাতে পারতাম সবাইকে এগুলো কি এফবি দেয় ওমা হ্যাঁ আমার মনে হচ্ছে সজারুটা বেশ মজারু তাই না বলো দিদি চুট দেখাবে প্লিজ এক্ষুনি দেখাবো পূর্বাশা দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে মনে হয় এই পূর্বাশা গেলি কই ভাই আচ্ছা তোমার লাইভের শেষে জাস্ট গাল ব্যথা নিয়ে চা খাই আচ্ছা এইটা কেমন লোকের সবার লেগেছে একটু জানিও জিনিসটা কিন্তু ব্যাপক দেখতে ঠিক আছে এই যাচ্ছে এই যাচ্ছে ঠিক আছে এই যাচ্ছে আমিও এটাই বলতে যাচ্ছিলাম ভালো না ভালো না আচ্ছা এই চোকারটা হচ্ছে নতুন মেজদার কালেকশন একদম ব্রাইডাল সেমি ব্রাইডাল বলতে পারো দারুণ দেখতে জাস্ট দারুণ দেখতে ঠিক আছে ওকে তো আমি এটা খুললাম আমি দুবাই চুট দেখাবো তার আগে আরেকটা আমি তোমার এবার আমি একটা দুবাই নেকলেস পরবো ঠিক আছে একটা দুবাই চোকার পরবো জাস্ট ফাটাফাটি দেখতে দুবাই চোকারটা অসাধারণ দেখতে আচ্ছা দুবাই চোকারটা পরার আগে প্রাইসটা বলে দিই থ্যাংক ইউ স্বপ্ন কি রানী কব আয়েগি তু গিয়ে মজা করছি সবাই কাজে খুব ভালো লাগছে থ্যাংক ইউ পাপিয়াদি থ্যাংক ইউ সো মাচ 3250টা আজকে 3050 থাকবে এটাই কিন্তু দারুন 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 একটা জিনিস বসানো আছে দেখে নাও অসাধারণ দেখতে ঠিক আছে ব্যাপক দেখতে কানের দুলটাও দেখে নাও কি মজা করছি সবাই ইয়েস আমার মনে হয় এই মজা করাটাই জীবন গো আর কিছুই নেই জীবনে শুধু মজাই আছে ও মা কই গেলে মাম্মি আরে মেরি মাম্মি কিধর গেয়া হ্যায় আরে মাম্মি তুম আও হাম কেক কাট লিয়া তুম ঘুমোতা কিউ হ্যায় হামারা মাম্মি কিধর হ্যায় Mother of mine, you give to me all of my life, the things that I need, I owe to you. La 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 la, mother, mother of mine, mother of mine, you give to me all of my life, the things that I need. পুরো মুখস্থ নেই ভুলে গেছি এই যাচ্ছে ঠিক আছে 3050
যেন মনে হবে সোনার দোকান থেকে জাস্ট বের করা হচ্ছে, ঠিক আছে, জাস্ট বের করা হচ্ছে। ওয়্যার ইজ মাই মামি ডার্লিং, মামি ডার্লিং কিধার হ্যায়, ইধার জাতা হ্যায়, ঠিক আছে। এই জাতা হ্যায় কান কা 3050, এইখানে একটা পুরো রুবির লুকা লাইক স্টোন দেওয়া আছে, অসাধারণ। একটু বড় ইয়ারিং দেখাও না, বড়া ইয়ারিং লিখে তুম ক্যা পড়েগা, বড়া ইয়ারিং পড়েগা, হাম চেষ্টা করতা হ্যায়। এ পূর্বাশা কই বাবা, এই পূর্বাশাটাকে ডেকে ডেকে আমার গলাটা শুকিয়ে যাতা হ্যায়, উফ, বুঝতে নেই পারতা হ্যায়। হ্যাঁ, তারপরে ঝগড়া করতে দেখো, ওকে বলছে ঝগড়া করছে, হ্যাঁ পূর্বাশা, তনুশ্রী বলেছে আমি কিন্তু বলি কি কাজ আর কি জিলিক দিচ্ছে, তাই না বলো? পুরো এই জায়গাটা মনে হচ্ছে যেন পুরো সোনার, মানে এই জিনিসটা কিন্তু সোনা ছাড়া করা ইজ এ ভেরি ভেরি ডিফিকাল্ট টাস্ক, দেখে নাও। এই জায়গা, এই জায়গাটা যাচ্ছে পুরো কাজ করা, ঠিক আছে। 3050 কারুর কারুর ক্ষমতা নেই যে বুঝবে যে এটা হচ্ছে তোমার সোনার নয়, বিউটিফুল দেখতে, জাস্ট বিউটিফুল, ঠিক আছে। তারপর রাগ দেখাবে আমাদেরকে, এই কোথায় গেল রে, ও তো এলো, তারপর কোথায়, ও কি আবার ঘুমিয়ে পড়লো? দুলগুলো খুব কিউট, পটিটা সেটটা, পটি আচ্ছা, ও পিওর টিভাই লিখেছে, আমি পটি পড়েছি, প্রতি যদি পিয়ারও লিখতাম আমি তাই পড়তাম। বাহ, তোমার গলারটার মতো আর আছে, গলারটার মতো আছে, আমি দেখাবো, একটু দেখতে থাকো, আজকে প্রচুর জিনিস দেখাবো, ঠিক আছে। তোমার সাথে কেমন করে যোগাযোগ করব, রূপালি সিনহা ম্যাডাম, আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, 9830039833 ম্যাম, এই নাম্বারটায় আপনি একটু হোয়াটসঅ্যাপ করুন ম্যাম, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে 507 যশোর রোড, কলকাতা 74। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে 1K সাবস্ক্রাইবার হয়ে গেছে, আপনিও কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে নিন, নতুন নতুন ডিজাইন একদম ইউটিউবে দেখতে পাবেন কেমন। আর আমি লাইভে তো আসি, হাই উমা ম্যাডাম, আমি তো লাইভে আসি, এবং লাইভে এসে যখন প্রোডাক্টগুলো দেখাই, টাইপও বুঝতে পেরেছি, আমি বুঝতে পারতাম এফবি আবার পট পটি পট পাঠাবে বলিস। আচ্ছা এই যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা আমি যে এত হাসি, তাহলে এফবি তো হাহা সাইনটা পিছনে দেওয়া উচিত ছিল, ঝুমকা দেখিও, গিফট পেতে হবে তো ঝুমকা দেখি। আচ্ছা ঠিক আছে, আমি ওই স্ট্যান্ডটা দেখাবো, আমার যে লম্বা লম্বা দুল আছে যেটা, তাহলে আমি একটু পরে ওটা দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো, এই চোকারটা খুললাম, খুলে আমি আরেকটা সোনার জলের চোকার পরবো, যেটা দেখলে তোমরা জাস্ট মেসমারাইজিং ডিজাইন, ঠিক আছে, মেসমারাইজিং ডিজাইন, অসম্ভব সুন্দর একটা চওড়া সেট, আর বেশ দারুণ দেখতে জিনিসটা, আর যে ডিজাইনটা আছে ফুল আছে, আর তার সাথে যে পাশাটা আছে সেটা কিন্তু ব্যাপক দেখতে, ঠিক আছে। সো আমি আগে চওড়াটা কংগ্রাচুলেশন বলছি, থ্যাংক ইউ কাকলি সরকার ম্যাডাম, থ্যাংক ইউ সো মাচ। দিদি চুর না রে, মনে হয় মোনালিনা দিল, মোনালিনা দিল হতে পারে, তাহলে মোনালিনা তো নেই জানতে হে। চুর দেখাবো, এই চুরের বক্সটা আমাকে একটু দিও না, ওয়াও লাগছে, ওয়াও, জাস্ট ওয়াও, দেখে নাও, এই একটা বেল্ট, পুরো একটা বেল্ট যাচ্ছে, ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। কানের দুলটা, হ্যালো ম্যাডাম, মনে পড়ছে আমাকে মোনালিসা, আমি আমার স্টলে এসেছিলে, ইয়েস মোনালিসা, মনে আছে, হাউ আর ইউ মাই ডিয়ার, কি আবার ভিক্টরি কর তো দেখি তো এখন নেই, এই দি কি দিলাম রে, রিমস তো আছে বলছে, কি দিলাম আমি, ভিক্টরি করলে, আমি ভিক্টরি করলে এরকম এরকম হচ্ছে তাই বলছে, আরেকবার ভিক্টরি কর দেখি হয় কি না, ওই হচ্ছে, ইয়ে ফেলো না হচ্ছে, কি মজা, আই এম সো হ্যাপি টুডে, ট্রাস্ট মি, আই এম সো হ্যাপি, আই এম সো হ্যাপি। তোমার চোকারটা প্রাইস এটা 1450, কানের দুলটা দেখে দিচ্ছি, ঠিক আছে, আমি ঠিক আছি, তোমাকে লাইভে দেখে হেভি লাগছে, থ্যাংক ইউ মোনালিসা, থ্যাংক ইউ সো মাচ ডার্লিং, থ্যাংক ইউ। আমি রেগুলার লাইভে আসি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেটার 1K সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাই জন্য আজকে আমরা কেকও কেটেছি, আনন্দও করেছি, অ্যান্ড ইয়েস গ্র্যাটিটিউড দিয়েছি টু অল দোজ পিপল হু আর উইথ মি ফ্রম আ লং লং টাইম, তোমরা সঙ্গে থেকো, শুধু এটুকুই বলবো। 1450 যাচ্ছে, এটার ডিজাইনটা দেখে নাও, 1 2 3 4 5, আজকে কিন্তু কোয়েশ্চেন নেই, তাই জন্য খাতায় টুকতে হবে না। এই যাচ্ছে, ফ্লেক্সিবল জিনিস, যে কোনো গলায় হয়ে যাবে, জুকু ইজ অলসো ভেরি হ্যাপি উইথ আস, আই এম শিওর হি ইজ। আগেরটার প্রাইস কত, এটার আগের যে চোকারটা পড়েছিলাম, এটার আগে কি পড়েছিলাম মনে নেই আমার, কোনটা পড়েছিলাম এটার আগে, খুব খুব ভালো হোক তোমার, থ্যাংক ইউ মোনালিসা ডার্লিং, থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা জড়ো আছে সেটা বুঝলাম, ওটা 3050, যেটা এটার আগে পড়েছিলাম, এরম দুবাই কালেকশনের চোকার পড়েছিলাম, 3050, ওয়াও, এটা অজানা ছিল আমার। কোনটা রে বাবু, তোমার ইউটিউবে এটা তো হবারই ছিল, কারণ
প্রভু তোমার সাথে আছেন, এটা তো বলাই বাহুল্য মীরা ম্যাডাম। আমার প্রভু আমার সাথে সব সময় থাকেন, আমি সবাইকে সব সময় বলি যে ঈশ্বর সঙ্গে থাকেন, আমার সঙ্গে সব সময় আমার ঈশ্বর থাকেন। তো আই হ্যাভ অলওয়েজ ফেল্ট দ্যাট, আমি শুধু বলি না, আমি এটা ফিলও করি এবং আমি এটা ভীষণ মন থেকে বিশ্বাস করি যে যারা ঈশ্বর ভক্ত, অর্থাৎ ঈশ্বর ভক্ত মানেটা কি, তুমি একটা একটা পাওয়ারকে বিলিভ করো, তুমি একটা পাওয়ারকে সারেন্ডার করো, তুমি একটা পাওয়ারকে গাইডেন্স এর জন্য প্রে করো, সেই পাওয়ারটাই ঈশ্বর। ইট মে বি আ মুসলিম প্রেইং, ইট মে বি আ হিন্দু প্রেইং, ইট মে বি আ ক্রিশ্চিয়ান প্রেইং, এনিবডি এনি রিলিজন উইল প্রে টু আ পাওয়ার। সো দ্যাট পাওয়ার, ওয়েন ইউ সারেন্ডার টু দ্যাট পাওয়ার, ইউ অ্যাকচুয়ালি সারেন্ডার টু দ্য ইউনিভার্স, and that is the last thing you can do. And when you surrender to the universe says, yes, whatever you want, you will get it. Just work hard, dream big, and ওই যে বললাম ছোট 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 স্টেপস থাকে টু গেট সাকসেস, আর কখনো ভয় পাবে না। বিকজ আমি কোথাও একটা স্বামী বিবেকানন্দের বইতে ওনার বাণী পড়েছিলাম, ভয়কে যদি জয় করা যায় জীবনে সব কিছু পাওয়া যাবে। ভয় এমন একটা জিনিস, ইটস আ নেগেটিভ ফিলিং, ইটস আ নেগেটিভ কি এসছে গো, নেগেটিভ ফিলিং, ইটস অ্যাবসলিউটলি কি, ইটস আ নেগেটিভ ফিলিং জানো তো। এটা তুমি খুব ভালো বললে, হ্যাঁ আমার মনে হয় আমি এটা পড়েছি একটা বইতে, স্বামী বিবেকানন্দর বাণী পড়েছি, যেটা যেখানে লেখা ছিল যে ভয়কে জয় করলে জীবনে কিন্তু অনেক কিছু করা যায়। এবং সত্যি কথা বলতে গিয়ে আজকে তুমি যদি ভাবো ঠিক করে, ভয় মানে কি, ইটস আ ফিয়ার। হোয়াট ইজ ফিয়ার? ফিয়ার ইজ আ নেগেটিভ ফিলিং। যখনই দেখবে আমাদের মধ্যে মনে ভয় হয়, যে করে হোক সেটা সাহসে ট্রান্সফর্ম করতে হবে, ভাবতে হবে যে হ্যাঁ এটা হবেই। উই হ্যাভ টু কন্টিনিউসলি সেন্ড দ্যাট সিগন্যাল টু দ্য ইউনিভার্স যে আমার কিন্তু এটা দরকার, আমার এটা হতেই হবে, প্লিজ গিভ ইট টু মি, প্লিজ দাও আমার এটা লাগবে, অ্যান্ড ওয়ার্ক টুওয়ার্ডস ইট, তাহলে কিন্তু হবেই। আমার মনে হয় স্বামী বিবেকানন্দ এটাই বলেছিলেন যে যদি ভয় জিনিসটা মন থেকে দূর করতে পারো তাহলে কিন্তু এগিয়ে যাবার তাই রাস্তা, পিছিয়ে আসাটা রাস্তা নয়। এটা সকলকে বলবো, সকলের জীবনে সমস্যা আছে, আমার আছে, তোমার আছে, যে দেখায় সে ভীষণ খুশি, তারও কোনো না কোনো সমস্যা আছে। সমস্যা থাকলেই দেখাতে হয় না, সমস্যা থাকলে সেটাকে সলিউশন করতে হয়, সেটা ভিতরে রাখতে হয়। সবাই জনে জনে বলতে নেই, নেগেটিভিটি সবসময় জানো তো স্প্রেড করলে বেড়ে যায়, ওই জন্য সবসময় নিজের মধ্যে রাখতে হয়, সলিউশন খুঁজতে হয়। দেখবে ইউ উইল বি মোর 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 হ্যাপিয়ার ইন লাইফ। দ্যাটস রাইট, আমিও বিশ্বাস করি কোনো না কোনো সুপার পাওয়ার আছেন যার উপর আমরা ডিপেন্ড করতে পারি। অ্যাবসলিউটলি কারেক্ট। এটা যাচ্ছে 25.50, চোকারটার দাম কত, 14.50, চোকারটার দাম 14.50, এই যাচ্ছে সোনার জলের। আজকে ম্যাক্সিমাম সবই সোনার জল আর দুবাই কালেকশন, এরপরে চুটটা দেখাতে শুরু করব। চুটটা প্রতিকটা ডিজাইন একটা করে বার করে না, প্রাইস ট্যাগ দেওয়া আছে সেরকম একটু বার করে দেবে আমাকে প্লিজ। এই যাচ্ছে, ঠিক আছে, এই যাচ্ছে 14.50। তোমার কথা শুনলে মনে জোর পায়, নিশ্চয়ই পাবে। আমার কথা শোনো, মোটিভেশন স্পিকার যারা আছেন, ইউটিউব খোলো, অনেকে আছেন যারা খুব সুন্দর সুন্দর কথা বলেন এবং তাদের কথা শোনো, ঈশ্বরকে স্মরণ করো, কোথাও না কোথাও ভালো হবেই। কেন, আমার মনে হয় ইট ইজ অল ইন আওয়ার থটস, এই যে আমাদের থট প্রসেসের ওপরে কিছু হয় না, দ্যাটস দ্য স্ট্রংগেস্ট থিং ইন দিস আর্থ। আমার সাথে ঈশ্বরের 5 দিনের জন্য ডিভোর্স হয়ে গেছে, কাল সিঁড়ি থেকে পরে একা একা হাসছিলাম, সিঁড়ি থেকে পরে, তারপর ভাবলাম তুমি আমাকে পাগল বানিয়ে দিলে, আর কি কি ফিল করাবে, কথা নেই, 5 দিন আড়ি, এখন 5 দিন। তারপর খাবার কিনতে গিয়ে দুটো জুতো ছিঁড়ে গেল, ফাইনাল ডিভোর্স দিনই, এখনো বুঝতে পারছি না আজকে কি হবে। সিঁড়ি থেকে পড়ে গিয়ে একা একা, মানে সিঁড়ি থেকে তারপর, আচ্ছা ব্যাপারটা হচ্ছে সিঁড়ি থেকে পড়ে গেছিস, কিন্তু দ্য পজিটিভ সাইড ইজ ইউ আর ফিট এনাফ টু রাইট দিস মেসেজ রাইট নাও, কারেক্ট? জুতো ছিঁড়ে গেছে, বাট ইউ হ্যাভ স্টিল আ কাপল অফ মোর মোর পেয়ার্স অফ শুজ উইচ মেনি পিপল ডোন্ট হ্যাভ টু ওয়ার, সো দ্যাট ইজ অ্যানাদার পজিটিভ থিং। প্লিজ ট্রাই টু থিঙ্ক পজিটিভ, ঈশ্বরের সাথে আড়ি করলে অনলি নেগেটিভিটি, ঈশ্বরের সাথে আড়ি করিস না, ঈশ্বরকে থ্যাংক ইউ জানা
যে সিঁড়ি থেকে পড়ে গিয়ে আমি হসপিটালে যাইনি, আমি বাড়িতেই আছি, আমি সুস্থ আছি, আমি অনন্যাদির লাইভে কমেন্ট করার মতো সুস্থ আছি, সবার সাথে আনন্দ করতে পারছি। এক জোড়া জুতো ছিঁড়ে গেছে তো কি হয়েছে, আমার কাছে আরো পাঁচ জোড়া জুতো আছে। অনেকের কিন্তু সেটা থাকে না, অনেকের সেই ছেঁড়া জুতো নিয়ে গিয়ে মুচির কাছ থেকে সারিয়ে পড়তে হয়। জানিস জীবনটা অনেক কঠিন, তাই জন্য ওনাকে থ্যাংক ইউ জানা যে একটা জুতো ছিঁড়ে গেছে কিন্তু আমার কাছে আরো পাঁচটা স্টাইলিশ হাই হিল আছে, যেটা পরে আমি এক্ষুনি বেরিয়ে পড়তে পারবো। বিকজ আই নো ইউ হ্যাভ, অ্যান্ড ঈশ্বরের সাথে কখনো আড়ি করবি না, কারণ হি ইজ দ্য ওনলি বেস্ট ফ্রেন্ড ওয়ান হিউম্যান ক্যান হ্যাভ ইন ওয়ান লাইফ। এটুকু আমার ধারণা, আমার মনে হয় আমি যে ধারণাটা তোকে দিলাম সেটা তুইও যদি ইনকালকেট করতে পারিস, ইউ উইল নেভার সে আড়ি টু গড। গুড ইভিনিং ম্যাম জয় জগন্নাথ, আজ লেট হয়ে গেল আমার। গার্গী ম্যাডাম জয় জগন্নাথ, গুড ইভিনিং। আজকের লাইভটা কিন্তু একটু প্রথম থেকে দেখবেন, আমরা কেক কাটিং করেছি, আমার 1K সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে ইউটিউবে, অ্যান্ড মেনি মোর টু কাম আই এম শিওর। পারলে একটুখানি লাইভটা ইউটিউবেও পারলে আমি দিয়ে দেবো, দিয়ে দেখে নেবেন। তোমার হাতের বালা দেখাবো, নিশ্চয়ই দেখাবো দেবে, হ্যাঁ এই চুর দেখাবো। সবচেয়ে বড় কথা আমার কাছে পা আছে, ইয়েস দ্যাটস দ্য বিগেস্ট থিং, দ্যাটস দ্য বিগেস্ট থিং আমার মনে হয়। কই গেলি তুই, কই গেলি রিংস? কি নেই এটা নিয়ে না ভেবে কি আছে সেটা ভাবতে হবে। অ্যাবসলিউটলি ঠিক, যেটা আছে সেটাকে নিয়ে এগোতে হবে, যেটা নেই সেটা সম্বন্ধে একদম ভুলে যেতে হবে। একদম ঠিক বলছো, থ্যাংক ইউ, থ্যাংক ইউ সো মাচ। এই যাচ্ছে একটা দুবাই কালেকশনের চুড। আচ্ছা প্রথম একটু বলে দিই, এটা 1450 সোনার জল, এটার সাথে এই আছে গলার, ঠিক আছে। হাতের বালাটা এক্ষুনি দেখাবো, এইটা হচ্ছে লং সীতাহার 2550, এই যাচ্ছে কানের, এটাও কিন্তু সোনার জল, ঠিক আছে। সেদিন আমিও আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিলাম, থ্যাংক ইউ গার্গী ম্যাডাম, অ্যান্ড ইউ আর ওয়ান অফ দেম যে 1K আমাকে করতে সাহায্য করেছে, সো বিগ বিগ থ্যাংক ইউ টু ইউটিউব ম্যাম। ব্যাক এ দেখা, ওকে ফাইন, আমি এগুলো সব ব্যাকে দেখাচ্ছি, ঠিক আছে, প্রাইস বলছি, ব্যাকে দেখাচ্ছি, দেখে নাও। 2450টা 2250, এটা কিন্তু অ্যাবসলিউটলি দুবাই কালেকশন সোনা ফেল, ঠিক আছে। গুড ইভিনিং ম্যাডাম, কংগ্রাচুলেশন, 1K আসবে একদিন শপে, অনেকদিন দেখা হয়, নিশ্চয়ই ম্যাডাম প্লিজ আসবেন, অসংখ্য ধন্যবাদ ফর ইয়র কাইন্ড ওয়ার্ডস। আমি সবসময় কিছু খারাপ হলেই ভাবি আরো বেশি খারাপ হতে পারতো, ভগবান রক্ষা করেছেন। হ্যাঁ আমার মনে হয় এটাই, দিস ইজ দ্য ওয়ে ইউ থিঙ্ক, আমার মনে হয় ইউ আর লুকিং বিউটিফুল। থ্যাংক ইউ গার্গী ম্যাম, থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ। এই যাচ্ছে চুড়টা, দেখে নাও, এটা অ্যাকচুয়ালি বাউটি চুড় বলে, ঠিক আছে, এটাকে কিন্তু বাউটি চুড় বলে। আর এটার প্রাইস, অরিজিনাল প্রাইস হচ্ছে এটার 2450, এটা 2250 পাবে, ঠিক আছে। কি যে ভালো করে কথা বলো তুমি, খুব খুব পজিটিভ হয়ে যায়, থ্যাংক ইউ সো মাচ পায়েল ম্যাডাম, থ্যাংক ইউ সো মাচ। পজিটিভিটি ছাড়া কি আছে জীবনে বলো, কিছু কি আছে? পজিটিভ থাকাটা দা ইজ দ্য ওনলি ওনলি ওয়ে আউট ইন আর লাইফ আমার মনে হয়। আর আমি আর আমার ফুল রিলেটিভদেরকে সাবস্ক্রাইব করে দিতে বলবো যতটা পারবো, থ্যাংক ইউ ডার্লিং, থ্যাংক ইউ ভেরি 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 মাচ। 1750টা 1550, দেখে নাও, এইটা এই চুড়টা আমার বিয়ের চুড়। আচ্ছা এই যাচ্ছে ডিজাইন, ঠিক আছে, একটা আমাকে এটা দাও, কিছু এই রেডটা দাও, কিছু একটা এনা দেখো, ঠিক আছে, এই যাচ্ছে, ঠিক আছে, এই যাচ্ছে। কংগ্রাচুলেশন, থ্যাংক ইউ শিল্পী দার্লিং, থ্যাংক ইউ সত্যি দিদি, তোমার মতো এত পজিটিভ কথাবার্তা, পজিটিভ চিন্তাভাবনা যদি মানুষের সাথে সবসময় ভাগ করে নেওয়া যেত, আর পৃথিবীর সকল মানুষ এর যদি এরকম জানি সবাই তাও বলছি যদি, তাহলে সত্যি আমাদের চারপাশটা কতটা সুন্দর হতো, ভালো কথা বলতে বলতে চিন্তাভাবনা কথাবার্তা ভাগ করে নেওয়ার জন্য কখনো টাকা পয়সা লাগে না সত্যি। রিয়া, আমি জানি না আপনি আমার থেকে ছোট বড় কি জানি না, তবে একটা কথাই বলবো, ইউ ক্রিয়েট ইয়র ওন কোম্পানি অ্যারাউন্ড ইউ। আমার মনে হয় একটি কথাটা আছে, আ ম্যান ইজ নোন বাই হিজ কোম্পানি। আমার মনে হয় দ্য পিপল অ্যারাউন্ড মি, আই উইল মেক দেম পজিটিভ, দ্যাট ইজ আ ভেরি স্মল স্টেপ টুয়ার্ডস মেকিং দ্য ওয়ার্ল্ড পজিটিভ। আপনার আশেপাশে যারা আছে নেগেটিভ মানুষদের, চেষ্টা করুন পজিটিভ করতে, না পারলে দূরে সরে যান, নিজে থাকুন ভালো, লোককে ভালো রাখুন, দেখবেন পৃথিবীটা সত্যি একদিন পজিটিভিটিতেই ভরে যাবে। অ্যান্ড থ্যাংক ইউ ফর ইয়ার কাইন্ড ওয়ার্ডস, থ্যাংক ইউ সো মাচ। অনন্যা তোমার কংগ্রাচুলেশন ফর 1K সাবস্ক্রাইব, তুমি এভাবে এগিয়ে যাও, আরও সুস্থ থাকো, থ্যাংক ইউ নিবেদিতা ম্যাডাম, আমাদের ভালোবাসা তোমাকে এগিয়ে নিয়ে যাবে, থ্যাংক ইউ। এগুলো কি মেটেরিয়াল গো? এগুলো এগুলো হচ্ছে দুবাই কালেকশন, একদম সোনার মতো দেখতে লাগবে, ঠিক আছে। এই যাচ্ছে একটা চুড় যেটার প্রাইস হচ্ছে 1550, ঠিক আছে, সিঙ্গল পিস, এটার 2-8 হবে, মানে 2-6 নিলে তোমার 2-8 হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে, একদম হয়ে যাবে। হাই ইন্দ্রাণী ম্যাডাম, আচ্ছা এই একটা দেখালাম, এই
একটা দেখালাম ডিজাইনটা ভালো করে দেখে নাও পরের ডিজাইনে চলে যাব ঠিক আছে পরের ডিজাইনে চলে যাব এটা কিন্তু ডিজাইনটা দেখে নাও একটা আছে ফুল আর সাইডে আছে ট্রায়াঙ্গেল আর এখানে স্কোয়ার স্কোয়ার ঠিক আছে এই যাচ্ছে একটা গোল চুড আচ্ছা আরেকটা দেখাবো হ্যাঁ জানি আর কার উপর রাগ করব না রাগ করবি না রাগটাই তো করবি না সেটাই তো তোকে বারণ করছি তুই আগে চলে আগে কেক খাবি আয় রাগটা করতে হবে না তুই একটা সুন্দর হাই হিল পরে বলবো নিজের গাড়ি চালিয়ে আসিস হ্যাঁ এবার ঠাকুরের উপর রাগ কর বলি সবাইকে তুই নিজের গাড়ি চালাতে পারিস নিজের গাড়ি আছে নিজে গাড়ি চালিয়ে আসিস তারপর পায়ের জুতো ছিঁড়ে গেলে ঠাকুরের সাথে আড়ি করিস তুই আয় তোর দেখাচ্ছি মজা আমি চুরগুলো 24 হবে হ্যাঁ ম্যাম হবে নিশ্চয়ই হবে দুটো কি আলাদা কালার না ম্যাম দুটো আলাদা কালার নয় এটাও সোনার জয় এটাও দুবাই কালেকশন এটাও দুবাই কালেকশন এবার এটা আরেকবার বলে দাও আচ্ছা দামটা আরেকবার বলে দিই এইটা হচ্ছে 1550 সিঙ্গেল পিস আজকের জন্য এটা 2250 সিঙ্গেল পিস আজকের জন্য আচ্ছা এটা হচ্ছে 1850টা 1650 ঠিক আছে এটা একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই এটা হচ্ছে 1850টা 1650 ঠিক আছে এই যাচ্ছে ঠিক আছে আজকে ভাবছিলাম যে 1K সাবস্ক্রাইবার হয়েছে আর 100 জন অন্তত দেখবে না তো একটু ট্যাগ করে 101 হয়ে গেছে অলরেডি থ্যাংক ইউ সো মাচ আজকে খুব ইচ্ছে ছিল অন্তত 100 জন দেখুক অ্যান্ড আজকে ঈশ্বর সেটুকু শুনেছেন থ্যাংক ইউ ভেরি মাচ সব বন্ধুদের একটু ট্যাগ করো চাইছিলাম যে অন্তত আজকে 100 জন দেখুক যে 1K সাবস্ক্রাইবার হয়েছে অন্তত 10% লোক সেটা দেখুক আজকে লাইভে থ্যাংক ইউ ভেরি মাচ এই যাচ্ছে 1650 চুড় ঠিক আছে এটা একটু চওড়া কিন্তু ঠিক আছে 1550 থেকে 1650 চোরটা একটু চওড়া সাইজেস যা যা লাগবে অ্যাভেলেবিলিটি বলে দেবে কিন্তু একটা জিনিস মনে রেখো কারোর যদি 2-8 হাত হয় সে কিন্তু 2-6 নিও কেন খিলেন আছে কেমন এই যাচ্ছে একটা আচ্ছা এর পরেরটা দেখাবো এই বাউটে চুড়েরই আরেকটা ডিজাইন দেখাবো দেখে নাও এগুলো গোল্ডের সাথে ক্যারি করলে বোঝা যাবে না তো দিদি তুমি খালি একটা হাতে নিলে কতটা হতবাক হবে সেটা আমাকে জানিও কেমন একদম বোঝা যাবে না ভাই তুমি একটু এখানে যারা নিয়েছে তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারো দুবাই কালেকশন ইজ সামথিং উইচ ইজ অ্যাকচুয়ালি 99.99 গোল্ড দেখতে পুরো আচ্ছা 2450টা 2250 দেখে নাও 2450টা 2250 তোমার চোকারটার দাম কত 1450 গো এর সাথে কানের দুলো আছে দেবজানী ম্যাডাম আচ্ছা এই যাচ্ছে যেটা দেখাচ্ছি 2250 যাচ্ছে এটা সিঙ্গেল পিসের দাম এটার কিন্তু আরেকটা ভর্তি ডিজাইনও দেখিয়েছি এরকম একটা ডিজাইনও দেখালাম অসাধারণ দেখতে ঠিক আছে বিউটিফুল দেখতে জিনিসটা দেখে নাও এটাও একবার ব্যাক ক্যামেরায় আমি দেখিয়ে দিলাম ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিলাম এই দেখো ঠিক আছে এই যাচ্ছে একটা দুবাইয়ের লং দেখিও নিশ্চয়ই দেখাবো পাপিয়াদি নিশ্চয়ই দেখাবো এইটা দেখালাম ঠিক আছে এইটা কিন্তু বাউটি চুড় যাচ্ছে 2250 সিঙ্গেল পিস ঠিক আছে আচ্ছা এর পরেরটা যেটা দেখাবো সেটা হচ্ছে দুটোই সেম ডিজাইন একটাই দেখাই আচ্ছা এই যাচ্ছে সবকটা ডিজাইন দেখিয়ে দিয়েছি তো হ্যাঁ হ্যাঁ সবকটা ডিজাইন দেখানো আছে আচ্ছা এটা লাস্ট সোনার জলের লং দেখি আচ্ছা সোনার জল তো লং পড়ে আছে পাপিয়াদি আমি সোনার জলও দেখাবো দুবাইও দেখাবো কেমন আচ্ছা এই যাচ্ছে আরেকটা চুড় দেখে নাও এই যাচ্ছে হাফ সার্কেল করা এই চুড়টা 1750টা 1550 যাচ্ছে অসাধারণ একটা ডিজাইন করা আছে দেখে নাও ঠিক আছে ডিজাইনটা কিন্তু ব্যাপক দেখতে দেখো বিউটিফুল দেখতে ডিজাইনটা আর এগুলো কিন্তু মানে দুবাই কালেকশন এমন একটা জিনিস যেটা দেখে মনে হবে ইট ইজ জাস্ট লাইক গোল্ড দিদি ব্যালেন্স দিদি ব্যালেন্স কে বলতা হ্যাঁ দিদি আবিরা বুঝতে নেই পারতা হ্যাঁ এটা খুব সত্যি সুন্দর ডিজাইন ভারী সুন্দর ডিজাইন এবং এটা পেয়ারে নিয়ে পড়তে পারো ভীষণ সুন্দর দেখতে আজকে অফার এটা 1550 থাকবে আজকে যারা 1K এর ওপরে শপিং করবে তারা কিন্তু ডেফিনেটলি আজকে গিফট পাবে আমার তরফ থেকে আমি দিদি কেমিক্যাল পলিশও সোনার সাথে পরি বোঝা তো যাই না ওটাও গোল্ড হয়ে যায় থ্যাংক ইউ শ্বেতা সিং অ্যাড মি ম্যাম শ্বেতা ম্যাডাম কহাঁ পে অ্যাড করে আপকো ম্যাম মেরা ইউটিউব চ্যানেল থোড়া সাবস্ক্রাইব কর দিজিয়ে শ্বেতা ম্যাম শ্বেতা সিং ম্যাম প্লিজ থোড়া মেরা সাবস্ক্রাইব কর দিজিয়ে ইউটিউব চ্যানেল আচ্ছা আমার আছে দুবাই লুকিং লাইক গোল্ড লুকিং লাইক আ ওয়াও এর মতো লুকিং লাইক আ গোল্ড তোমার সব কি নুডল উডলস এর পাশের গলিতে না আমার সব হচ্ছে নুডল উডলটাকে তোমায় ছাড়াতে হবে তোমাকে সেনকোটা ছাড়াতে হবে
তারপরে দেখবে বাদিকে ডেলিভারি কুরিয়ার আমার একটা নিজের আরেকটা নতুন বিজনেস করেছি তার ঠিক পাশেই হচ্ছে আমার অনন্যা ফিউশন কেমন দিদি বালা দেখাবে বালা দেখাবো নিশ্চয়ই দেখাবো এটা খুলে ফেললাম এটা খুলে ফেলে আমি আরেকটা পড়ছি দেখে নাও এইটা খুলে ফেললাম দিদি দুবাই গোল্ড গুলো কি পলিশ করা যায় একদম যায় বাবা সোনার জলও পলিশ করা যায় দুবাই গোল্ডও পলিশ করা যায় আচ্ছা এটার অফার প্রাইস কিন্তু 2250 2550টা 2250 তে থাকবে আজকে এই যাচ্ছে প্লিজ হিন্দি মে বাত করো কামা আই ক্যান আই কান হাম এই শ্বেতা সিং ম্যাডাম अगर हम हिंदी में बात करेगा तो तुम हमारा लाइव नहीं देखेगा क्योंकि हम जो हिंदी बोलता है वो कोई बुझते पड़ता नहीं है ये प्रॉब्लम होता है अगर हम बोलेगा कि इंग्लिश में बोलता है हम इंग्लिश बोलते पड़ता है हाई आई कैन स्पीक इंग्लिश मगर हिंदी हमारा बहुत माने डिस्काउंट देके भी अगर आप सुनते हो तो भी बहुत खराब होता है दीदी पेयर नीले एक डिस्काउंट हो ना कि पेयर ने भी जानाओ आज के की पेंट की पेयर नीते चाओ एक तो दाओ कानेर किछु देखाओ दुबई गोल्डर कानेर नहीं इयररिंग्स देखाओ एबार घूमिए पड़े हैं तुम हमारा लाइफ में घूमिए पड़ेगा ऐसा नहीं बोलता है ऐसा कैसे बोलता है आ लवली एटा देखो दिस इज प्योर लव दिस इज 3550 आज के 3050 तो देखो 3550 आज के 3050 हाथ देखाओ अभी दिखाता है ओ चूड़ चूड़ तो दिखा दिया तुमको बंगाल का क्या प्राइस है मैम श्वेता सिंह बंगाल का प्राइस टाका है मैडम तुम आप बोलता है आपको क्या चाहता है माने कोंटा आपने बंगाल का ओ सर बंगाल मैम कौन बंगाल टा कृष्णा कितना बंगाल बोल कितना कौन सा बंगाल का आपका प्राइस जानना चाहता है 800 टाका 100 रुपीज वन पीस होता है चारटे मिनिमम पीस होता है एटा एकटा सोनार जल होता है वन पीस 500 एटा केमिकल पॉलिश होता है दोनों आप रेगुलर यूज करते पड़ता है कोई प्रॉब्लम नहीं होता है एटा दुबई बैंगल होता है आज के जनो ये 1850 से 1650 देता है तोला पड़ा करता है माने पड़ता है तुलता है पड़ता है तुलता है एकटू एकटू दीदी पेयर नीले एकटू डिस्काउंट हबे ना चूर 15 मिनट कोनटा नेबे तुमी आमाके पिंग करो आमी देखछी बैंगल बोलछे मोने है इसलिए पहले वाला जो दिखा रहा था अच्छा अच्छा हम बोलता है हम दिखाता है श्वेता मैम थोड़ा थोड़ा है थोड़ा वो चौकड़ो वाला तो जो हाफ हाफ टायर वाला इसके घुस गया घुस जाता है हमारा हाथ है हमको टान के पड़ाने का प्रयोजन नहीं होता है अच्छा ये जो देखता है आप यस यस मैम ये आप बोलता है पंद्रह पचास माने 1550 मैम This is rupees 1550 and shipping extra. Where you will want the product, if you tell me, I will send it across. Size bolke thoda book kijiyega please. Are Anunna di bangle bolche tumi porcho ba? Tumi porcho Bengal ei live shomoy erokom hoy amaro ki bolte ki bole boli nijei. Amaro ajish darun darun na hindi ta ashe bodhi bolo. उसकी देखते सत्य टाका नहीं ना नहीं ऐसा नहीं बोलता है टाका है हा हिंदी तो चालिए जाओ लवली तुम्हारे हिंदी थैंक यू तुम्हारे हिंदी जी ने उन्हीं हिंदी भूले जावे आप हिंदी भूल जाता है हमारा हिंदी सुन के इंद्रानी दास मैडम बोलता है कि आप हिंदी भूल जाएगा आप क्या हिंदी भूल गया आप हम इसको ये आप प्रथम इंद्रानी दास मैडम को बोलो कि आप हिंदी भूले गया है कि भूले नहीं गया है एटा आप प्रथम बोलता है ये 24 साइज मिलता है आपको ये 24 साइज मिलता है ये एक्टा 1550 है शिपिंग कॉस्ट एक्स्ट्रा होता है थैंक यू मोमिता गुरुदेव एक बार लोग भी नहीं बोलता है पेयर रेट हाउ मच पेयर मैम पेयर इसका आपका ओरिजिनल पेयर तो अनेक होता है आज के एटा 3100 होता है 3100 होता है आप पहले इसका स्क्रीनशॉट देके 24 है स्टॉक में कि नहीं है वो आगे इंक्वायरी करता है हमारा नंबर होता है 9830 39833 ये हमारा फोन नंबर होता है आप इसमें थोड़ा इंक्वायरी करता है और स्क्रीनशॉट लेता है ठीक है मैडम श्वेता सिंह मैडम अच्छा फिर मेरे हिंदी एग्जाम हम पढ़ना भूल जाएगा ए हमें बेड़े लंपे ने बैठा कर जाओ नहीं मत जाओ न जाओ सैया छुड़ा के भैया कसम तुम्हारी मैं रो पड़ूंगी हेशे हेशे पागल हो जाता है नहीं
पागल हो जाता है तो अनेक खर्चा होता है, बड़ कष्ट पाता है, पागल नहीं होता है, पागल नहीं होता है, ऐसा नहीं बोलता है। अच्छा यही जाते ठीक है, व्हाट्सएप कर दीदी एक देखो रिमिता व्हाट्सएप कर किस नम्बर पे व्हाट्सएप किया है थोड़ा बोलता है तुम्हार मत हिंदी भारत बोलते परिना तई मजा कर हाँ बोल। अरे हमारा लाइफ में मजा होता है एटाई तो सबसे बड़ मजा है। अच्छा यही जाते हम कि मन नहीं करता है तुम चाप मत लो जीवन में कल हमार ऐल हिंदी एग्जाम ओके एक हेल्प करो। हाँ हमारा हिंदी तुम नहीं सुनता है एटाई एकमात्र हेल्प तुमको करते पड़ता है कल के नहीं तो एग्जाम में डहा फेल करता है। आज जो भी पास करने का इच्छा होता है हमारा आज के लाइव एकदम नहीं दिखता है तुम्हारा लॉन्ग जेंडा दाम बोलो आज के होच्छे एटा 3050 ओरिजिनल प्राइस 3550 ठीक है जानो हमार हाथ दुई दुई की होबे लिपा मोल दिए आसचो ना मन त्रिसी भाई मान उठे गेछे सबाई पागल पागल राजत्वे मेयर फ्राइडे क्यों लाइव ओदेरके देखाबे ना पल्लवी दास चूर देख। अच्छा क्या बोलछे दारुण गो डिजाइन टा अपूर्व सत्य लास्ट 833 अच्छा करा है अच्छा ओ करा है अच्छा एखाने के क्या बोलता है एटा केउ करेछे देखाता है भगवान जानता है। अच्छा रिमिता कथा बोलता है ठीक है रिमिता अच्छा यही जाता है 3050 ये अभी हम खुल लेता है। अच्छा एटार प्राइस क्यों बोलते एक प्लीज ना ना छोटा আমি ভয় পেয়ে গেছি 1450 টা 1250 আছে এটা কানে দুল কেউ দেবে আমাকে এই তো দুল দেতা হ্যায় এই দেখো লাস্টে 833 কথা হয়ে যাতা হ্যায় আচ্ছা এই যাতা হ্যায় এই যাচ্ছে এই যে আমার লাস্টে 552 আচ্ছা রিমিতা তুমসে কথা বল লিয়া হ্যায় বলতা হ্যায় আচ্ছা কথা কিছু কিছু বুঝে নিতে হয় সে তো মুখে বলা যায় না সে তো मुखे बोला जाए ना। अच्छा एबार लिपार जन्य गानटा गाई ओ निश्चय चले आसबे भालोबाशी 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 सेई सुरे काछे दूरे जले स्थले बजाए बजाए बाशी भालो बाशी भालो बाशी आकाशे कार बुकेर माझे बैठा बजे दिगंते कार कालो आखी आखिर जले जाए भाषी भालो बाशी प्लीज गा तुम दीजी मैंने उठे क्या एक ब्राइडल नेकलेस और सीतार हो रिपा मैडम आज के देखिए एक यूट्यूबे लाइव रेकर्डेड थाकबे देखे नियो एटा कि लिखछे एई तो मा देखछे किन्तु मा के आमी देखते पाच्छि ना ओ Oh my God! आवाज गाई वो ताक झाक ताक करे नीचे का चोर पल चोकाल चेष्टा करछी गाइते चल प्लीज गा ब्राइडल नेकलेस सीधार हबे देखिए मैडम आमार यूट्यूबे रेकर्डेड थाकबे प्लीज एक देखे नेबेन कलेक्शन तो दिने दिने चुमु होच्छे सेई 2020 थेके फलो करछी थैंक यू तानिया सरकार मैडम शुरू टाइप गलार दुबई देखिएछो ना एबार देखाबो लॉन्ग में चेन है क्या मैम हाँ श्वेता मैम चेन है हम दिखाता है तुमको तुम रुको तुम थोड़ा हमारा इधर में रहो हम दिखाता है एइटाओ खूब सुंदर थैंक यू दाम त्रिषा चौधरी मैडम कोनटा आर हासिओ ना चुआल बैठा होते जाता है बोलता है चुआल बैठा ना रे बाबू ओइटा भावे ओभावे अच्छा नहीं होता है तुम्हें कि गान सीखते गुण नहीं हम नहीं सीखता है हम गान नहीं गाइते पड़ता है माझे मध्य गाइता है जाबो टू के सेलिब्रेशन दिन पक्का ठीक है अच्छा यही जाच्छे ठीक है एटा किन्तु ऑफरे 1950 थाकछे अनबिलीवेबल बट ट्रू ए ब्यूटीफुल गिनी यूहाटा 1950 थाकछे विद द इयरिंग सोनार जल करा एटा 1450 टा आजके थाकछे एटार गिनीटा एकटु छोट करे पेरे देबे आस्ते करे किन्तु अच्छा एटा लॉन्ग लॉन्ग सरु किछु गलार देखो अच्छा लॉन्ग सरु आमी मफ चेन एकटा एकटा करे पोरे देखिए देबो केमन एकटा एकटा करे लॉन्ग चेन पोरे आमी देखिए देबो ठीक आछे अच्छा अच्छा
হ্যাঁ নিশ্চয়ই করব কেন করব না সবাই কাঁপ জাতা হ্যায় কাঁপকে কাঁপকে কাঁপ জাতা আজ আবার জয় হনুমানজি হ্যাঁ হনুমানজি কা দিন হতা হ্যায় রাখতা হ্যায় আচ্ছা এই চোকারটা খুলছি এবার আমি একটু এই চোকারটা খুলে পার্ল চোকার দেখি আচ্ছা ঠিক আছে পার্ল চোকারও দেখানোর চেষ্টা করছি আচ্ছা এরপরে আমি একটা চোকার পরব যেটা বেশ ভালো দেখতে আর একটু এইটা আগে একটুখানি আমি একটু এটার সাথে আমি জানি না পূর্বাশা কোথায় গেল রে বুঝতেই পাচ্ছি না আচ্ছা এটার প্রাইস থাকছে 12.50 অনলি ঠিক আছে 12.50 অনলি নেব কি করে ম্যাডাম আমার নাম্বার হচ্ছে 9830039833 9830039833 আমার ফোন নাম্বার ম্যাম এই নাম্বারে কাইন্ডলি আপনি একটু হোয়াটসঅ্যাপ করুন যেটা নিতে চাইছেন কাইন্ডলি একটু স্ক্রিনশট দিন ম্যাম তাহলেই আপনি পেয়ে যাবেন আচ্ছা এই যাচ্ছে ঠিক আছে এটা 12.50 তুই আমাকে গিনি নেকলেসটা দেখা প্লিজ এই যে 12.50 ঠিক আছে 1250 অনলি আচ্ছা এটাকে একটুখানি তার মেয়ে মানে রেডি হচ্ছে দেখ স্টোরে যাবে কে রেডি হচ্ছে বলতো দেখি না তুই রেডি হচ্ছিস আমার মনে হয় তুই 3C/1 উঠেই চলে আসবি এই যাচ্ছে ঠিক আছে এই যাচ্ছে ঠিক আছে ওকে সো কেউ যদি একটা টোটাল গিনি সেট পড়তে চায় এই যাচ্ছে 1950 তার সাথে এটা কানের আছে আর এই যাচ্ছে একটা 1250 তার সাথে কিন্তু এইটা আছে কানের ঠিক আছে এই যাচ্ছে দামটা বেশি রাখি চক্রবর্তী হতে পারে ম্যাডাম অনেক অনেকে তো অনেক রকমের কোয়ালিটি বিক্রি করে আমার কোয়ালিটি অনুযায়ী আমার এটাই দাম 7 বছর কাজ করছি ম্যাডাম থ্যাংক ইউ ফর ইউর ফিডব্যাক চেষ্টা করব আরো ভালো কোয়ালিটি আরো কম দামে আনতে ভবিষ্যতে ধন্যবাদ ম্যাম গলার গিনিটা দারুণ থ্যাংক ইউ সো মাচ এই যাচ্ছে যেটা গলায় একদম বসে আছে সোনার জল এটা 1450টা আজকের জন্য 1250 থাকছে 1K পারচেজের উপরেই থাকছে গিফট আমার তরফ থেকে আজকে ঠিক আছে এই যাচ্ছে ঠিক আছে এই যাচ্ছে গলার দেখে নাও এটার সাথে কিন্তু এই যাচ্ছে তোমার এটা বুড়বাসা রেডি হ্যাঁ তা হতে পারে আচ্ছা দক্ষিণ হাওয়া কবে খাবো দক্ষিণ হাওয়া খাবে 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 এবারেই খাবে এবারেই খাবে দুই দুইয়ের মণিপুরি বালা আসবে গো দুই দুইয়ের মণিপুরি একটা বালা কিন্তু আমাদের কাছে আছে আমার কাছে কিন্তু একটা আছে ওটা কিন্তু দেওয়া হ্যাঁ পৌশালী রয় ম্যাডাম আছে আমাদের কাছে দুই দুই আচ্ছা এই যাচ্ছে লম্বাটা ঠিক আছে এই যাচ্ছে লম্বা এই যাচ্ছে লম্বাটা দেখে নাও এই যাচ্ছে 1950 একটা খুব সুন্দর গিনিটা নিলাম থ্যাংক ইউ সো মাচ কি সুন্দর বলছে এই যাচ্ছে 1250 আজকের অফার প্রাইস এই যাচ্ছে গিনি একদম বসানো সুন্দর গিনিহার এই যাচ্ছে কানের দুল আর এই যাচ্ছে লম্বা সুন্দর একটা এই যাচ্ছে কানের দুলটা ঠিক আছে সো দিস ইজ 1950 এন্ড দিস ইজ 1250 and this is 1950 ঠিক আছে আচ্ছা এটার পরে লংটার দাম বলো মমিতা রয় ম্যাডাম এটা 1950 এটা 1950 এইটার কিন্তু এরকম এবার বালা দেখাও আচ্ছা বালা দেখাচ্ছি দাঁড়াও বালা আমি একটুখানি স্ট্যান্ড স্ট্যান্ডটা এনে বালা দেখাচ্ছি দাঁড়াও ঠিক আছে দাঁড়াও বালা দেখাচ্ছি দেখে নাও এক একটা পিছনের কানবালাটা পিছনের বড় হারের দাম নবনীতা ম্যাডাম পিছনের এই বড় হারের দামটা তাই তো আচ্ছা এইটা হচ্ছে পুরো সেলের ওপরে যাচ্ছে এটা 2750টা 2550 থাকবে টোটাল সেটটা এটা কিন্তু মাঝখানে এডি বসানো আছে ঠিক আছে সেন্ট 99 স্টার্স পূবালি দত্ত ঘোষ ম্যাডাম আমাকে পাঠিয়েছে 99 স্টার্স থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সকাল থেকে স্নিজিং হয়েই চলেছে আমার যা ঠিক হয়ে যাবে গ্রিন পলা আসেনি এই যাচ্ছে 2550 দেখে না খুব খুব সুন্দর দেখতে এই যাচ্ছে মাঝখানের শেলটা ঠিক আছে এই যাচ্ছে আচ্ছা এরপরে এইটার আর কোন হাটটা দেখতে চাইছিলে একটু বলো না নিচের বড় হাটটা আচ্ছা নিচের বড় হাটটা যাচ্ছে এটা কিন্তু একদম সোনার জল করা মুক্ত দিয়ে সেটিং করা হচ্ছে যাচ্ছে এটার প্রাইস 3550টা 3250 বিদ্যে ইয়ারিং দুবাই কালেকশন দেখিয়েছে কি হ্যাঁ গো দুবাই কালেকশন দেখিয়েছি আরো দেখাচ্ছি যদি ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরার মতো জুয়েলারি দেখাও আমার কাছে ওয়েস্টার্ন ড্রেসের সাথে জুয়েলারি এডি আছে গো বাট এডি আজকে দেখাতে পারছি না থ্যাংক ইউ 99 স্টার্স দেওয়ার জন্য অসংখ্য থ্যাংক ইউ পূবালি তুমি বাটনের মা তো এই পূবালি পূবালি আমার বাটন কেমন আছে পূবালি বালা একটা একটা করে দেখা আচ্ছা ঠিক আছে বালা একটা একটা করে দেখাবো ঠিক আছে চলো একটা একটা করে বালা দেখাবো বালা দেখিয়ে নি ততক্ষণ গিনিহারটা পরে থাকে গিনিহার আর গিনি এটা ঠিক আছে আচ্ছা বালা প্রথমে দেখাচ্ছি একটা সোনার জলের গোলাপ বালা দেখে নাও সোনার জলের বুকিং নাম্বার দাও রামা চৌধুরী ম্যাডাম আমার বুকিং নাম্বার হচ্ছে 9830039833 ঠিক আছে এই যাচ্ছে আচ্ছা এই যাচ্ছে
এই যাচ্ছে, ঠিক আছে এই যাচ্ছে, দেখে নাও এই যাচ্ছে সোনার জল কিন্তু, ঠিক আছে দি তোমার গলার ফার্স্টটা দেখাবে, এটা 1250 1250 আর লম্বাটা আছে 1950 কানের দুল সমেত, এটার সাথেও স্টার্ট আছে কানের দুল, কেমন এই যাচ্ছে দেখে নাও, এই যাচ্ছে 1950 এর একটা খুব সুন্দর মোটা একটা দারুন দারুন বালা, আমার সবটা দমদমে শীলা পণ্ডিত ম্যাডাম, আমার নাম্বার 9830039833, আপনি আমাকে ইউটিউবে একটুখানি সাবস্ক্রাইব করে নিন, সব ডিটেলস ওখানে পেয়ে যাবেন। তোমার বন্ধু আমাকে 3 ইয়ার্স ধরে গ্রিন পলার দিচ্ছে না, এর প্রতিবাদ হওয়া উচিত, ইয়েস বাটনের মা চলছে গো টুকটুক করে খেয়ে ঘুমায়, আমার একটু কবে দেখতে পাবো বাটনকে, বালা ও বালা ও বালা ও বালা ও বালা। আচ্ছা এই যাচ্ছে অসাধারণ বালাটা, ঠিক আছে এটা কিন্তু গোলাপ বালা যাচ্ছে 1950টা, আজকে 1750 থাকবে, সোনার জল রেগুলার পড়লেও কিন্তু এগুলোর কালার ওঠে না, ঠিক আছে। গিনি ব্রেসলেট আছে কি, মনে হয় আছে না গিনি ব্রেসলেট, হ্যাঁ আছে আছে আছে। আচ্ছা এর পরের বালা দেখাবো, মণিপুরি টুইস্ট বালা, ঠিক আছে মণিপুরি টুইস্ট, আরে বেচারা সত্যি দেওয়া হচ্ছে না, গোলাপ বালা, হ্যাঁ সত্যি ওটা হচ্ছে সোনার জলের গোলাপ বালা, এটা হচ্ছে পিন পোস্ট করো নাম্বারটা, হ্যাঁ পিন পোস্ট করে দিচ্ছি, পিন পোস্ট করে দেবে একটু ঝর্ণা, হ্যাঁ আমি ওনাকে দিয়ে দিয়েছি, তুমি আমাকে যেরকম দাও একটু দিয়ে দেবে তাহলে, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি ম্যাম। আচ্ছা এই যাচ্ছে দিদি ফোন নাম্বার কই, শীলা পণ্ডিত আমার ফোন নাম্বার হচ্ছে 9830039833 ম্যাম, 9830039833 আমার ফোন নাম্বার, এই যাচ্ছে ম্যাম। লা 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 সাথিয়া তুনে ক্যা কিয়া, লে লিয়া তুনে ক্যা কিয়া, মেনে কিয়া তেরা ইন্তজার, ইতনা করো না মুঝে প্যার, ইতনা করো না মুঝে প্যার। কটা বালা দেখলে, দুটোই দেখেছি এই বালাগুলোর কত দাম। আচ্ছা এটা 1450 দাম যাচ্ছে টুইস্ট বালাটা, ঠিক আছে এপ্রিলে অবশ্যই গিয়ে গরমে পাগল না হয়ে গেলে আমি আসব, প্লিজ একটু বাটনকে নিয়ে এসে একটু আদর করব, একটু দেখাও না গিনি ব্রেসলেটটা, এক্ষুনি দেখাচ্ছি, এই তো গিন্নি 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 গিন্নি, আজা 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 রে মেরে সাথ, এ ভিগি ভিগি রাত পুকারে মুঝে সুন, লা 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 লা, গিন্নি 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 গিন্নি, আজা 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 রে মেরে সাথ, এ ভিগি ভিগি রাত পুকারে মুঝে সুন, লা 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 লা। দুবাই নেকলেস দেখাবো, আরো দুবাই নেকলেস দেখানোর আছে, গিনিটা হচ্ছে 550 প্রাইস থাকছে, সোনার জল মাঝে মধ্যে পড়বে মাঝে মধ্যে রেখে দেবে, এবং এগুলো কিন্তু আবার করা যায়। আচ্ছা এরকম বালা আছে, এরকম বা, হ্যাঁ এরকম বালা কি সাইজ লাগবে আমাকে একটু বলো, সাইজ আছে একদম সাইজ আছে, এটা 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 নর্মাল, এটা নর্মাল দুবাই, আমি এটা যেটা পড়ে আছি সেটা দুবাই, এটা যেটা পড়ে আছি এটা দুবাই বালা, কেমন চা খাবো চা চা করে মন, দেখেছো কিরকম 111111, আমি নিজেই স্ক্রিনশট নিয়ে রেখেছি 111, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম এই 111টা দেখার জন্য, ঘুম পাচ্ছে, ইয়ে নেহি হোতা হ্যায় সো গয়া ইয়ে জাহান, সো গয়া আসমা সো গয়ি হ্যায় সারি মঞ্জিলে, হ্যায় সারি মঞ্জিলে সো গয়া হ্যায় রাস্তা, টিং টিং সো গয়া ইয়ে জাহান সো গয়া আসমা। এই বালাগুলোর যখন রং চলে যাবে ম্যাম, এগুলো আবার সোনার জল করা যাবে, এপ্রিল মাসে তো আমার এই আদুরের দিদি লাভের বাদে, ইয়ে যাকে সবাই বলো ইয়েস ইয়েস হালুম, আই উইল বি টার্নিং অনলি 34 নট 43, নো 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 নো, এবারেও আমি রিল করবো, নো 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 নো, আমি 43 হবো না আমি 34 হবো, তোমার পুচকেকে নিয়ে আসো, আমি যেদিন যাবো আগে একদম নিয়ে আসবো একদম, মিনা কাজের বালা দেখিও। আচ্ছা মিনা কাজেরও বালা আছে, মাঝে মধ্যে পড়তে পারবে, ঠিক আছে। আচ্ছা এটা সোনার জলের বালা রইল, এই রইল সোনার জলের বালা, এই যাচ্ছে পাতলা চুড়ি যেটা ব্যাকা পড়ে আছে ওটা কি সোনার তোমার, নেহি ডার্লিং ডার্লিং, নেহি নেহি এত সোনা নেহি হ্যায় ডার্লিং, এটা 500 টাকা একটা
একটা চুড়ি হ্যাঁ এটা রেগুলার পড়তে পারবে ঠিক আছে এই যাচ্ছে সোনার জলের একটা চুড়ি 500 টাকা সব সাইজেস अवेलेबल মোটামুটি আচ্ছা এরপরে আরেকটা দেখাবো এই যাচ্ছে আরেকটা সোনার জলের এই রকম ফাপড় বালা যাচ্ছে মোটামুটি সব সাইজেস अवेलेबल আছে সোনার জলের বালা এই যাচ্ছে ফাপড় বালা এটার প্রাইস যাচ্ছে 1250 ঠিক আছে এই যাচ্ছে वन पेयर जा आछे इनटू टू माइनस 100 रुपीस सोनार जलेर जा बाला नेबे इनटू टू माइनस 100 रुपीस अर्थात 1250 24 2500 है 2400 पड़बे केमन सोनार जलेर पेयर जदि जदि पाओ पेयर कारण आमी सिंगल विश्वास करी बोलछी सिंगल सेल करी যদি পাও তাহলে নিশ্চয়ই থাকলে পেতে পারবে আচ্ছা এইটা কথা কিছু কিছু বুঝেনি তো হয় সে তো মুখে বলা যায় না আচ্ছা আই 500 টাকা চুইটা 2-8 হবে রেগুলার বেলা হ্যাঁ পুবালি একদম হবে আজকে 1000 এর উপরে কেনাকাটায় কিন্তু গিফট থাকবে শাখা বাঁধানো আছে একদম আছে দাঁড়াও তো শপে আসতে হবে অনলাইনে ঠিক শান্তি পাওয়া যাচ্ছে না চলে আতা হ্যাঁ চলে হি জানা হ্যাঁ नजर चुरा के यूं तुमने मेरी कलहाई क्यों हाँ चले ही जाना है नजर चुरा के यूं फिर थामा था साजन तुमने मेरी कलहाई क्यों ला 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 এটা কিন্তু মিনে করে বালা ঠিক আছে শাখা দেখো নাম্বার দেবে হ্যাঁ মৌসুমি ম্যাডাম নিশ্চয়ই দেব 9830398333 ইজ মাই ফোন নাম্বার যেটা বুকিং নাম্বার আমার এবং শপিং নাম্বার সেই নাম্বারটা দিয়ে দিলাম টুকুস করে স্ক্রিনশট নিয়ে একটা থ্রি মিসিং হয়ে গেছে বুঝেছেন তো আমি ভুল করে লিখে ফেলেছি একটা থ্রি আমার মিসিং হয়ে গেছে থ্রি মিসিং হো গিয়া হ্যায় ফির সে দে দিয়া হ্যায় গিনি সেট নেব নিশ্চয় নেবেন ম্যাডাম নিশ্চয় নেবেন আচ্ছা এই বালাটা যাচ্ছে 26 সাইজ যাচ্ছে 1750টা 1650 আজকে থাকবে এই যাচ্ছে মুখটা মিনে করা বিউটিফুল রেড এন্ড ইয়েলো পিছনে কানবালাটা কত বললে না 1250 কানবালাটা 1250 এই যাচ্ছে 1250 এর কানবালা ঠিক আছে এই যাচ্ছে আমাদের একটা কাস্টমার আমি আজকে তাকে জিজ্ঞেস করবই মাঝে মধ্যেই মাসে এক দুবার আমাকে এসে প্রাইস জিজ্ঞেস করে তারপরে উধাও হয়ে যায় আজকে আমি সাহস করে ওনাকে জিজ্ঞেস করব ঠিক করেছি আচ্ছা ম্যাডাম একটা কথা আপনাকে জিজ্ঞেস করব উনি হয়তো বলবেন যে কি এরকম কিছু মনে করবেন না তো আবার বলবেন না মনে করব না বলুন আমি আবার জিজ্ঞেস সত্যি বলছি সত্যি করে বলুন মনে করবেন না তো আমি যদি জিজ্ঞেস করি উনি বলবেন না না মনে করব না বলুন না দেখুন আমি তো অনেক দূরের মানুষ আমাকে সত্যি বলুন আপনি কিছু মনে করবেন না তো উনি বলবেন না আমি মনে করে বলো না কি হয়েছে না আমার জানেন তো খুব খারাপ লাগছে এটা বলতে কিন্তু ভাবছি যে বলবো কি বলবো না আপনি যদি কিছু মনে করেন আরে না না মনে করবো না বলুন না কি বলতে চান না ভাবছি বলবো কি বলবো না থাক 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 ম্যাডাম আপনি হয়তো সত্যি দুঃখ পাবেন জিজ্ঞেস করলে আরে না রে বাবা বলুন না কি হয়েছে লাস্টে বলবো কি ব্যাপার বলুন তো রোজ রোজ খালি দাম জিজ্ঞেস করেন কিছু কেনেন না রোজ লাইভে স্ক্রিনশট দেন দাম জিজ্ঞেস করেন দিয়ে রাত্রিবেলা ঘুমিয়ে পড়েন বুঝতে পারছি না ব্যাপারটা কি ये शाड़ी नहीं ये मेरा दिल है এটা আমাকে মহুয়াদি গিফট করেছে সো দিস ইজ মাই লাভ আচ্ছা এই যাচ্ছে ঠিক আছে এই যাচ্ছে বালা 1650 এর বালা ফ্যান্টাস্টিক দেখতে রেগুলার ইউজও করতে পারো এই যাচ্ছে গোলাপ ডিজাইনার বালা পদ্ম ডিজাইনার বালা আই এম সরি এই যাচ্ছে পদ্ম ডিজাইনার বালা দিস ইজ জাস্ট অসাধারণ আমি ঠিক বলিনি টিনা দি এরা আমি আজকে ঠিকই করেছি রাত্রিবেলাটা আমার টাইম পাস হবে এটা আমি কাস্টমারটাকে রাত্রিবেলাই আমাকে পিং করে সব সুন্দর সুন্দর হ্যাঁ আপ হ্যাঁ আপ হ্যাঁ কাইলে আপ হ্যাঁ আরে হে বলি তো অনলাইন দেখাচ্ছে আমাকে ঠিক আছে আমি ইয়ারিংস এই ইয়ারিংস একটু এটা দেবে আমাকে একটু দেখাবো শাখা বাঁধানো দেখাবো যা যা ইয়ে ক্যা হুয়া আচ্ছা এটা দেখিয়ে দিলাম আচ্ছা এর পরের বালাটা দেখাচ্ছি মণিপুরি টিনা দি আজকে আমি এটা করবই বিশ্বাস করো আমি এটা করবই আজকে ঠিকই করে নিয়েছি আজকে আমি করবই সাহস করে করবো এই কাজটা বারবার জিজ্ঞেস করবো যে আপনি কিছু মনে করবেন না তো আপনি কিছু মনে করবেন না আচ্ছা এটা খিলেন দেওয়া ঠিক আছে এটা যাচ্ছে খিলেন দেওয়া পাক্কা কোন ছেলে হবে না রে মহিলাই একটা সে আগে একবার একটা জিনিসও নিয়েছে জানিস তো একটু কানবালাটা পরে দেখাবে হ্যাঁ কেন পরে দেখাবো না নিশ্চয়ই পরে দেখাবো এই যাচ্ছে ঠিক আছে এই যাচ্ছে বালাটা
এটা হচ্ছে তোর 1450 এর বালাটা 1250 ঠিক আছে বললিছি পার্লার কিছু আছে গো তুমি বলেছে দু মাস আগে দেখাবে পুবালি কি চাই পার্লার তুমি আমায় বলো আমি তোমাকে লিংক দিয়ে দেবো যেবার যেটাই আমি পুরোটা দেখিয়েছি ঠিক আছে আচ্ছা এবার আমি একটা খুব ভারী জিনিস তুলে দেখাতে চলেছি সেটা হচ্ছে কানে স্ট্যান্ড আচ্ছা আরো কটা দেখিয়ে দিই এটা 1250 যাচ্ছে লিচু ডিজাইনার বালা পাপিয়াদি তুমি আছো তো লাইভে এই যাচ্ছে লিচু ডিজাইনার বালা এগুলো কিন্তু সব সোনার জল 1250 ঠিক আছে আচ্ছা এই যাচ্ছে ফুল মুখের বালা 1250 এই যাচ্ছে সাইডের ডিজাইনটা একটা একটা করে দেখছি আমি এক সপ্তাহে দুটো হামিং বার্ড নিলাম খুব সুন্দর থ্যাংক ইউ ঝেল্লা তেরা আশিক ঝেল্লা বল্লা মেরা আশিক ঝেল্লা বল্লা আশিক মিনস কা টাইটানিক মুয়া किनारा दिखा करके डुबा दे गया झल्ला तेरा आशिक झल्ला वल्ला तुम्हारे जो गाइल मैंने झिल्ली नाम झल्ला हो गया बुझे तो गान गल तुम आमी आचे आचे कान बेला एक पड़े देखो एकदम कान बेला एक खुले दाओ तो पड़े देखो अच्छा यही जाचे थम्स अप दे थम्स अप ये दिस इज द ब्यूटीफुल बाला ओके इट थम्स अप बोलचे ओ थम्स अप बोलचे थम्स ये थम्स अप दीजिए एक बड़ो थम्स अप दीजिए थम्स अप दीजिए दो थम्स अप दीजिए कुछ होच्छे ना का नहीं हो हो पैक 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 जल्दी का नाम गाड़ी पैक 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 होते हैं बार बार और अब तो शोनो हम लोग टायर्ड होएगे जाते तो बच्चे ना जाना मैं ना आपने प्री बुकिंग की हो लेट तो जिज्ञेस करे जाना मैं ओश्मिता की डार्लिंग की प्री बुकिंग करे जाए कौन साड़ी स्क्रिप्ट स्क्रिप्ट ग्रीन ग्रीन टाइप से पांच साल अच्छा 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 ठीक है अरे एक बार देखते हम नॉक करेगा ए नहीं होता है अच्छा एटा देखता है एटा किंतु ट्विस्ट एटा लीचू और शारदार मेल बंधन है तो ये 1250 ठीक है एतो थम्स अप दिए छे आर दिच्छे ना आमाके बोलछे बेलून पुड़िए गेछे आर देबे ना सब बेलून शेष एटा कि होलो थम एरकम करले थम्स अप आसे एकटा बड़ो एकटा बड़ो गोल हय तार मध्ये एकटा थम्स अप एई दे थम्स अप दे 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 दिच्छे ना आर दिच्छे ना बाप जे कला देखा আর দিচ্ছে না জুকু জুকু দিচ্ছে না দিচ্ছে না জুকু বুঝতে পারছে না কি হচ্ছে আচ্ছা এই যাচ্ছে আরেকটা ঠিক আছে ওকে সরালাম আচ্ছা আরেকটা দেখে নাও টুইস্ট টুইস্টটা 1450 এই টুইস্টটাও 1450 এই টুইস্টটাও 1450 ঠিক আছে টুইস্ট বালা ঠিক আছে and we twist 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 কাঁচকলা কাট দিয়া জুকু হ্যাঁ কমপ্লিট আর দেবে না মনে নেই আমার মনে আজকে এটা কমপ্লিট হয়ে গেছে আচ্ছা এটা একটা 650 এর বালা মণিপুরি বালাটা দেখো এসএস তো ওকে শাখা দেখানোর চেষ্টা করছি আগে দুলটা একটু দেখিয়ে নিই এটা 650 মোটামুটি তোলা পড়া করতে পারো ভালো সব সাইজে আছে পড়া যায় ভালো জিনিস মাইক্রোপ্লেটিকে হ্যাং করে গেছে জুকু রিঅ্যাকশন জুকু এখন ছোলা খাচ্ছে জুকু ইয়ে ক্যা হুয়া আর এটা কিন্তু একটা ऐसा कैसा करता है ऐसा हमारा बादशाह हमको ऑडियो में कॉल करता है और बुझते नहीं पड़ता है कि हम लाइव में होता है हम उसको थोड़ा फोन करके बोल देता है काके फोन लगी दिए थी रे बादशाह के फोन लगाते रुको हम बोलता है तुम्हें शाखा और पौला देखाओ दाड़ाओ देखाता है अच्छा एटा 1250 ठीक है एटा किन्तु मैट और ग्लसि दुटो सोनार जल रेगुलर वेयर बस एबार फोन तुलबे ना अरे फोन तोल आज की एक तोर लाइव म्याओ रिएक्शन दिवी हाँ लास्टे दिच्छी दाड़ा एगुलो तो देखे नी दूल देखाबो देख तो बेजे जाच्छे फोन ओफो खाबारटा कोथाय आछे जिज्ञेस करबे मने हय खाबारटा पेये गेछे आर फोन करतेछे कान वाला हाँ एकटू पड़े देखाबो बाला नाचो तो देखी सोहाग चाँद बदनी धनी नाचो तो देखी बाला नाचो तो देखी बाला नाचो तो देखी बाला नाचो तो देखी सोहाग चाँद बदनी धनी नाचो तो देखी जेमन नाचन सुंदरी गो तेमन नाचन राय जेमन नाचन सुंदरी गो तेमन नाचन राय हेलिया दुलिया नने एग्जाम तो 22 তারিখ থেকে পড়ছে বেবি হ্যাঁ তাই তো এক্ষুনি ফোন করলাম আগে এখানে কেটে দিলাম কি বলবো বল
क्या बोलेगा, हम इसको क्या बोलेगा, फोन करता है फिर फोन धरता भी नहीं है। अच्छा अच्छा यही जाच्छे, ठीक है यही जाच्छे कान वालाटा। मानताशा देखाओ ना एक चेष्टा करता है आज के दाड़ाओ, एत कि एकसाथे होता है तो बुझते नहीं पड़ता है हम क्या करेगा। ठीक है हमको गरम लगता है, रुको हमको बहुत गरम लगता है। अच्छा फिर होता है दाड़ाओ। अच्छा एबार आमी जेटा देखाबो सेटा होच्छे दूले स्टैंड। सबकटार दाम बोलछि ना सारे सामने कि करे, अरे ना ना बाड़ीते आछे ओ बेरोबे टीशने बेरोबे आमाके ए मोबाइल टाइम फोन करछिल तो आमी केटे दिलाम, तारपर आर ओ धरछे ना, आमी ओके फोन करछि आर धरछे ना। अच्छा एई जाच्छे। বিচ্ছুকে খাইয়ে যাস কিন্তু, ঠিক আছে ঠিক আছে। আর স্টিলের বাট না, চাবিটা বাবাকে দিয়ে যাবি তো, ও আমার কাছে তো একটা চাবি আছে, অসুবিধে নেই, কিন্তু তুই ওকে ভেতরে ঢুকিয়ে যাস কিন্তু। ঠিক আছে ঠিক আছে, টাটা। ও হাম ভাবতা হ্যায় যে ও হামকো অন্য কিছু বলতা হ্যায়, হাম বুঝতে নেই পারতা হ্যায় যে ও এই বইটা বলতা হ্যায়। আচ্ছা এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দুলটা, ঠিক আছে ওকে এই দুলটা দেখে নাও। দুলের সবকটার দাম বলতে পারছি না, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নাও। এটার একটা কিন্তু তোমরা ইউটিউবে পেয়ে যাবে, আমি একটা খুব সুন্দর দেখো ঝুমকো দেখালাম, হ্যালো বলো, কতদিন পর তোদের গলাটা শুনলাম, হ্যালো বাবা রে কত বড় ডিগডিগি দেখতা হ্যায় हमारा पीपी। बरखा शाह मैडम किसका पीपी आप जानता चाहता है, एक तो बोलता है हमको पीपी बरखा मैडम। परसो रे मेघा मेघा बरसो रे मेघा मेघा बरसो रे मेघा बरसो ला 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 जा। लेट আজকে খুব লেট হয়ে গেল, আজকে কেক কাটিং হলো, অনেক কিছু হলো। তুমি কিধার থা দীপশিখা ম্যাডাম, তুমি কিধার থা, হাম ইসকো ঘুরাতা হ্যায়, এটা খুলে যাবে না আটকে যাবে, ঈশ্বর জানে। না না আটকে গেছে, ঠিক আছে। তো এই দেখো কাছ থেকে দেখিয়ে দিলাম অনেকগুলো ডিজাইন, বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি পুরো স্ট্যান্ডটা তুলে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই যাচ্ছে যেটা যেটা লাগবে। আরে হামকো ম্যাডাম কায়কো বলতা হ্যায়, ভুলতে ভুল বলতা হ্যায়, ভুল ভপাস লে লেতা হ্যায় ভপাস। আরে তোজোকে হ্যালো বললো, তোকে সেটা বললাম। আচ্ছা তোজোকে হ্যালো, আচ্ছা তোজো হ্যালো, ও তোজো হ্যালো বললো কেন কিসে। আরে আমার 1K হয়ে গেছে ইউটিউবে, যারা যারা সাবস্ক্রাইব করো নি তারা প্লিজ করে নিও। চেন চেন দেওয়া কানের পরে দেখাও দাম কোনটা কোনটা, স্ক্রিনশট নাও, কোন স্ক্রিনশট। তোমার নেকলেসটার প্রাইস কত? সু ব্যানার্জি ম্যাডাম বলছে, ম্যাডাম 12.50। हमको छोटो होता है तुमसे बहन, माफी का। अच्छा दीपशिका डार्लिंग बोलता है, वो ठीक होता है। अच्छा यही जाच्छे, ठीक है। सब कटा घूरिए घूरिए देखे लम यूट्यूब शाखा आछे ना, एटा एटा की होलो बाबा रे, यूट्यूब शाखा नहीं, शाखा दिए दीते पारी। अवंतिका शॉपे गेछिलो, अवंतिकार साथे अनेक दिन कथा हयनि ना, शॉपे जाइनि, अवंतिका के आमार फोनो करा हयनि रे, आमारी अन्याय। ঝুমকোর নিচে কানবালিটা কত, তুমি স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে একটু প্লিজ আমাকে দাও প্লিজ। ইয়েস ডার্লিং পারফেক্ট বলতা হ্যায়, ওকে দীপশিখা কংগ্রাচুলেশন। একটুকু কেক ডেলিভারি চাই, হাম তো দুঃখ পাতা হ্যায় বলতে কে লিয়ে, মগর হাম বলতা হ্যায় যেদিন আসেগা কেক খিলায়েগা। চেন দেওয়া কানেরটার পরেরটা দেখো কোনটা, বক্স ঝালরটার পরে দেখাও না, পরে দেখাও না বক্স ঝালর। আচ্ছা বক্স ঝালরটা পরে দেখাচ্ছি। আচ্ছা তোমার নেকপিসটা দুটোর প্রাইস জানিও দীপশিখা, এটা 12.50, এটা 19.50, ঠিক আছে। আর এটা 12.50 কানেরটা, ঠিক আছে। নেকলেসটা ইয়ারিংটা দেখাবে একটু, হ্যাঁ নিশ্চয়ই। এই যে নেকলেসটা পরে আছে এটা হচ্ছে স্টার ইয়ারিং, ঠিক আছে, এটা স্টার ইয়ারিং, ঠিক আছে, এটা স্টার ইয়ারিং। এই জল ভরিতে ওই বোতলটা নিল, জল ভরিতে রিলটা মাথায় করছে, জল ভরিটা তো অনেকে এরম এরম করছে, আমি এরম এরম করে জল ভরিতে বাবা স্লো মোশনে। হ্যাঁ এই যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এটা খুলে রাখি। আচ্ছা আর কে কি দেখতে চাইছো শোনো, 11:40 বলছে, 6:11 বেজে গেছে। ও তাই জন্য যেগুলো বার করা আছে সেগুলো ধাপার ধাপ দেখিয়ে দেবো। তোমার কানেরটার দাম 12.50 হতায়, আজকে 1000 টাকার কেনা কাপটার ওপরে
বাবা শাখার বক্সটা একটু দিও তো, একটু না দেখালে খুব অন্যায় হবে। হ্যাঁ একদম নতুন গুলো দেখিয়ে দেবো, না দেখালে অন্যায় হতা হ্যাঁ। আচ্ছা একটা বড় আগে পরে নি। আচ্ছা কিছু ব্যাঙ্গেলস দেখাবে, আজকে তো ব্যাঙ্গেলস দেখিয়েছি চন্দ্রিমা ম্যাডাম, এই যে পরে আছি ব্যাঙ্গেলস। আচ্ছা তোর ডান পাশে ডেলিভারি, তোর বাম পাশে এটা কি ফিশ ফ্রাই এর ফাস্টফুড সব হতে পারে না? ছাব্বিশ পঞ্চাশ যাবে। নেকলেস দেখাবো, আরো নেকলেস দেখাবো, এটা একটু কানে পরে নি। এটার কিন্তু এটা নয়, ঠিক আছে, তাও আমি পরে দেখাচ্ছি, দেখে নাও। এটার কিন্তু এটা নয়, ঠিক আছে, এনো, ঠিক আছে, আঠাশ পঞ্চাশ যেটা গলায় পড়লাম, আর কানে যেটা পড়লাম 850, ঠিক আছে, কানে যেটা পড়লাম 850, গলায় যেটা পড়লাম 2850, তা 2650, ঠিক আছে, এই যাচ্ছে, এটা গলায় পড়লাম, এটা যাচ্ছে কানের ঝালর 850। আমি কাকে বললাম? মমিতাকে, স্বপ্ন কিরানিকে বললাম, স্বপ্ন মে মিলতি হ্যায় মুন্ডা মেরা স্বপ্ন মে মিলতা হ্যায় সারা দিন বন্ধ কুড়িয়াসি স্বপ্ন মে মিলতি হ্যায়। এই যাচ্ছে 850, ঠিক আছে, এই যাচ্ছে। না শুধু শপে ডিসপ্লে থাকলে ভ্যানে করে খাবার গুলো আসবে, কি যে ও বলার চেষ্টা করছে ঈশ্বর জানে। আচ্ছা এই যাচ্ছে, যেটা দেখিয়ে দিলাম লম্বাটা, সেটা আজকের জন্য 2650, অরিজিনাল প্রাইস 2850, ঠিক আছে, এই যাচ্ছে। খুব সুন্দর দেখতে, এটার যে কানটা আছে আমি দেখিয়ে দেবো, এইটা কান আছে, এটার সাথে আমি একটা নেকলেস। আপনার গহনাগুলো কিসের? রাইমা ম্যাডাম আমার গহনাগুলো কপার বেসের ওপরে গোল্ড প্লেটিং করা থাকে, কিছু সোনার জল আছে, কিছু ইম্পোর্টেড আইটেম যেগুলো আমি দুবাই কালেকশন বলে থাকি, দেখতে একদম সোনার মতো, এগুলো রেগুলার ইউজের নয়, মাঝে মধ্যে পরবেন, মাঝে মধ্যে রাখবেন, দেখতে একদম সোনার মতো লাগে, এবং এগুলোকে যদি আপনি তোলাপড়া করেন বহুদিন ভালো থাকে, এবং যদি কখনো কালার এগুলো যায়ও এগুলোর কিন্তু রিপলিশ করা যায়। কিছু টাইচেন আর আজকে হবে না গো, আপনার গহনাগুলো বলে দিলাম ম্যাডাম, আজকে মধুমিতা সাহা মনে হয় না আর টাইচেন হবে, শাখা কয়েকটা দেখাবো আর কয়েকটা নেকলেস বাকি আছে সেগুলো দেখাবো কেমন। এই যাচ্ছে, ঠিক আছে, এই যাচ্ছে, দেখে নাও, এই যাচ্ছে, বিউটিফুল একটা নেকলেস আছে, দেখে নাও, উইথ স্টাড নেকলেস দেখাবে একটু, উইথ স্টাড কালকে দেখাই, কালকে দেখ, কালকে তো আবার লাইভ, কালকে কি বুধবার, তো কাল আমার ছেলের পরীক্ষা নেই, তো পরশু দিন তো ছেলের পরীক্ষা, কাল পরশু দিন হবে না, কালকে লাইভে আমি বাদ বাকি দুবাই দেখাবো, ঠিক আছে। আমার গুলো ডিসপ্যাচ করে দিয়েছো, বর্ণালী দাসের কিছু ডিসপ্যাচ করেছে, হ্যাঁ হয়ে গেছে ম্যাম, হয়ে গেছে, অ্যানি আমার 6:30 অবধি থাকবো, তারপর আমার রান্নার লোক আসবে, হ্যাঁ হ্যাঁ আমিও থাকবো, আমারও আমিও রান্না করতে যাবো কোথাও। তোমার পেছনের টাইচেনটা দেখাবে, নিশ্চয়ই দেখাবো। আচ্ছা এই যাচ্ছে, আচ্ছা এটার প্রাইসটা একটু বলবে গো, ছোটটা কি লেখা আছে, 11 3151, 11 3151, এক সেকেন্ড দাঁড়াও, ছোটটার প্রাইসটা একটা বলে দেবো, তাহলে টিকিটটা ভুল লেখা আছে জানো এটা। আচ্ছা এটা আগেরটা সেই মনে আছে বললাম তোমাকে, আগে 1950 ছিল পুরোটা, তাহলে এটা কম হবে, মনে আছে পুরো যেটা ছিল 1950 ছিল না, এই ফুলটাই যেটা টোটালটা ছিল গো, এইটা 1950 ছিল না, আচ্ছা ঠিক আছে, এইটার যে টোটালটা ছিল সেটা 2050টা 1950 ছিল, এটা 1850-1750 থাকবে, ঠিক আছে, হারটা আমার বড় হারটা, এটা আজকের জন্য 2650, এর সাথে কানের দুল এটা, ঠিক আছে, এই যাচ্ছে, প্রাইসটা হচ্ছে আজকের জন্য 1850-1750 আজকের জন্য, ঠিক আছে। ভেয়ার ইজ ইউর শপ ম্যাম? মাই শপ ইজ ইন কলকাতা, উই ডেলিভার অল ওভার ইন্ডিয়া,
through Delivery Courier. That's my own franchisee. And we also have cash on delivery facility. তুই আজ শপে থাকবি, কত লোকজন আসবে, কেক খাওয়াবি, আজ গেলে কি করে হবে? হ্যাঁ তাও ঠিক, তোমার বালাটা দেখাও, দাম বলো। এ নাও আমার বালাটার দাম হচ্ছে আজকের জন্য 16.50, অরিজিনাল প্রাইস এটা 18.50 গোলাপ বালা, ঠিক আছে? পাশের বক্সটা দেখাবে, কোন পাশের বক্সটা? অস্মিতা দমদম, ওয়্যার ইন কলকাতা? দমদম ম্যাডাম, লিখবো একটু অ্যাড্রেসটা লিখে দিবি ওনাকে? দমদম কলকাতা ম্যাডাম, 507 যশোর রোড, কালকাটা 74 ম্যাম। দুবাইয়ের আরো সরুহাড় আছে, আর একটা দুটো আছে, আর বাদ বাকি সরুহাড় কালকে দেখাবো, কেমন? আচ্ছা এই যাচ্ছে, পৌশালীকে রেড চারটা দিশও চাইছিল। হ্যাঁ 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 হ্যাঁ, দেবো দেবো, আমি ভুলে গেছি, পৌশালীর নাম্বারটা আমাকে একটু দিস তো, মানে অত কার্ডের মাঝখানে হারিয়ে গেছি। অ্যাকচুয়ালি 100 ওপরে কার্ড আছে দমদমের, কোথায় গো সবটা? এটা হচ্ছে আপনার এটা না, ট্যাগটা করে দাও, ওটা দেখে দেখে, সেটা হচ্ছে আপনার সেনকোটা আছে না, এমপি জুয়েলার্স সেনকো আছে, তার আগে মঞ্জিনিস আছে, ওই লাইনটা ধরে আপনি যদি এগোতে থাকেন দেখবেন ডেলিভারি কুরিয়ারের একটা নতুন কাউন্টার হয়েছে, ওটা আমারই নতুন বিজনেস। আর তার পাশে অনন্যাস ফিউশন হচ্ছে, এটা আমার বুটিক, শাড়ি গয়না ব্লাউজ অনেক কিছু পাওয়া যায় একসাথে, কেমন? মপচেন দেখাবো, হ্যাঁ কালকে দেখো একদম। সুব্রজ্যোতি ম্যাডাম, আশা করি আপনাকে বোঝাতে পারলাম, যদি বুঝতে না পারেন নিচে ম্যাম লিংক দেওয়া আছে। আজকের জন্য 16.50 রূপা সরকার ম্যাডাম, এটা আজকের জন্য 16.50। আচ্ছা এই যাচ্ছে আজকে, আজকে যাই কেনেন না কেন, 1000 রুপিস এর উপরে যা কিনবেন আজকে একটা গিফট থাকবে আমার তরফ থেকে, ঠিক আছে? আমার তরফ থেকে গিফট থাকবে আজকে, যাই কিনবেন আমার তরফ থেকে গিফট থাকবে। হাতের বালাটার কত দাম বললাম রূপা ম্যাডাম, আজকের জন্য 16.50। আচ্ছা এর পরে যেটা আমি আজকে পড়ছি সেটা দেখে নাও, সেম প্রাইস থাকবে 1750 ফর টুডে, 1750 ফর টুডে। শাখা একটু, শাখা না দেখিয়ে যাব না, কি কি সাইজ সুস্মিতা ম্যাডাম একটু বলো তো, এটা কিন্তু অসাধারণ। 1850টা 1750 দেখে নাও, ঠিক আছে? হ্যাঁ নাগের বাজার, ইয়েস মঞ্জিত ম্যাডাম একদম নাগের বাজার, নাগের বাজার থেকে টুয়ার্ডস আপনি সেনকো আসবেন, সেনকোর ফুটপাথ ধরে আসবেন, মলের ফুটপাথ ধরে নয়। আচ্ছা এই যাচ্ছে, এই যাচ্ছে 2728, তাহলে একটু বড় শাখা দেখাবো। আচ্ছা এই যাচ্ছে, ঠিক আছে 1850টা 1750, অসাধারণ দেখতে, দেখে নিন, ঠিক আছে এই যাচ্ছে, ঠিক আছে এই যাচ্ছে। আজকে মোটামুটি আমি যা দেখালাম এটা কালকের জন্য রেখে দেবো, এইটা আর এটা তাহলে চোকরাটার সাথে একসাথে করে দেবো। আচ্ছা এই যাচ্ছে আজকে এটা, হ্যাঁ কানের দুলটা কি একটাই পড়েছি, একটা এদিকে এলো হচ্ছে। আচ্ছা এই যাচ্ছে, ঠিক আছে। সো আই হোপ আজকে যেগুলো দেখালাম, একটু শাখা দেখিয়ে দিচ্ছি, ওনাকে বলেছি যখন একটু শাখা দেখিয়ে দিই। এই যাচ্ছে 2-8 শাখা, ঠিক আছে, গিনির ওপরে নেকলেস দেখা একটু আজকে দেখেছি ম্যাডাম, একটুখানি যদি রেকর্ডিংটা দেখেন তাহলে পাশার, ও পাশার পাশার বক্সে দেখুন এলোমেলো হয়ে আছে, আমি ছবি পাঠিয়ে দেবো তোমাকে, কেমন? কালকে কিনলেও গিফট দেবে কালকে, আচ্ছা ঠিক আছে কালকে কিনলেও গিফট দেবো, আজকে কিনলেও গিফট দেবো, দুদিনের জন্য রইলো। ইটস ইউর ওন জুয়েলারি কোম্পানি, এনি গ্যারেন্টি? ইয়েস ম্যাম, দিস ইজ মাই ওন ম্যানুফ্যাকচারিং, বাট আই ডোন্ট হ্যাভ এনি গ্যারেন্টি অর ওয়ারেন্টি। হোয়াট আই হ্যাভ ইজ আই গিভ সার্ভিস টু পিপল, ইউ ক্যান চেক মাই রিভিউজ অন গুগল, আই হ্যাভ গট আ 4.7 স্টার রেটিং উইথ 70+ পিপল স্পিকিং অ্যাবাউট মাই প্রোডাক্টস। ইফ পসিবল জাস্ট হ্যাভ আ লুক এট মাই গুগল রিভিউ ম্যাম, অ্যান্ড আই ডু হ্যাভ আ ইউটিউব চ্যানেল ওয়ার উই আর ব্লেসড উইথ 1K+ সাবস্ক্রাইবার্স, দেয়ার অলসো ইউ উইল গেট মেনি ইউ নো কাস্টমার রিভিউজ ওভার দেয়ার, অ্যান্ড অ্যাজ ফার অ্যাজ কালার ইজ কনসার্ন, ইফ ইউ উড কাইন্ডলি কাম ডাউন টু মাই শপ অ্যান্ড হ্যাভ আ লুক এট দ্য কালার্স, আই হোপ ইউ উইল লাইক ইট। পুরো ওয়াকটাই রাখ, কি বলছে, টাইপ করতে টাইম লাগলো, সরি আমি কি বুঝতে পারি, আরে নো প্রবলেম। আচ্ছা এই যাচ্ছে একটা 2-8 অরিজিনাল শাখা, ঠিক আছে 2-8 অরিজিনাল শাখা, ফোন নাম্বারটা দেন, ফোন নাম্বার মমিতা মন্ডলকে কেউ ফোন নাম্বারটা দিয়ে দে ভাই। 1850 যাচ্ছে, ঠিক আছে 1850 যাচ্ছে শাখাটার প্রাইস, অসাধারণ দেখতে শাখা, 1850 যাচ্ছে এটার প্রাইস, ঠিক আছে 1850 যাচ্ছে শাখাটার প্রাইস, এই যাচ্ছে বেশ ভালো দেখতে অরিজিনাল শাখা। ইউটিউবটা আমার রিভিউ এর মাঝে অ্যাড আসে, আমি প্রায় প্রায় দেখি, আরে বা গলায় বড় চেনটার কত দাম পড়বে, কালকে না আমি মপ চেনও দেখিয়ে দেবো, ঠিক আছে কালকে একটু মপ চেন আর অন্য নেকলেস টেকলেস দেখাবো। আচ্ছা এইটার দাম আজকের জন্য 26, থ্যাংক ইউ ফর দ্য ইনফরমেশন, বাট ইউর শপ ইজ ভেরি ফার ফ্রম মাই হোম, ওয়ে ডু ইউ স্টে মঞ্জিত ম্যাম, ইফ পসিবল ডু সি মাই লাইভ,
if possible, just order a very small and a tiny thing where you can check our color, where you can check our service, where you can check what kind of designs we give, if possible. And we definitely will be happy to receive your happy review, because I'm sure you'll be happy. And you have U-chain. Yes, I do have U-chain. If you kindly do like and follow my page, you will get notification tomorrow, and then you can see my live. I will show mop chains tomorrow, Shonar Joler, and they are very nice. Koshba, not very far, ma'am. Just a Uber or a Ola or your own car, and you will reach here within, say, an hour or so, because there is my friend Lipa who comes from Bhavanipur. I have got my own house in Lansdowne, the Shupriya Crossing. So that way I also travel south of Calcutta. Once, please come down. I hope you will like my products. And thank you for being there in my life. Achha. শাখা একটা দেখালাম, আর একটা বড় শাখা দেখাচ্ছি, এটা কিন্তু পাতের শাখা। এইটাই না তনুশ্রী ঘোষ বলেছিল, জানো তো, কিন্তু ভেতরের ডিজাইনটা বলেছিল এতে দেখাতে। আচ্ছা এই যাচ্ছে, উই কাম ফ্রম বেহালা টু, ইয়েস দে ডু কাম ফ্রম বেহালা। সো প্লিজ ট্রাই ওয়ান্স ম্যাম, আই হোপ ইউ উইল লাভ ইউর মাই কালেকশন ওয়ান্স ইউ কাম ইন সি ইট উইথ ইউর ওন আইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচালি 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 কে পাঁচালি মানে দেখি, পাঁচালি দেখলে বলবে আমাকে। আচ্ছা আর একটা দেখে নাও, ভারী সুন্দর দেখতে, ঠিক আছে, 2250 এর শাখাটা 2050, ভীষণ সুন্দর ভীষণ সুন্দর। এটা কত সাইজ জানি না, এটা ওই 2 2 6 2 7 হবে, ঠিক আছে, 2250টা 2050 2050, বেশ ভালো দেখতে। আচ্ছা 2050, 2250টা 2050, এই নাও। আচ্ছা ওয়ান ইয়ার অ্যানাদার শপ উইল বি ওপেন ইন দিশুপুর, তোমার পেছনের নেকলেসেরটা দেখাবে, নিশ্চয়ই দেখাবো। আচ্ছা আরেকটা দেখাই, আরেকটা 2 6 আছে কিনা দেখছি, দাঁড়াও এক সেকেন্ড। একটা 2 6 পেয়েছি আমি, একটা ফ্ল্যাট 2 6 অরেঞ্জ ভবানীপুর পলা। আচ্ছা আরেকটা দেখাচ্ছি, দেখে নাও, এই যাচ্ছে, ঠিক আছে, এই যাচ্ছে 1550। আমি চুড়ি, হ্যাঁ তাহলে 26 নেবে, চুড়ি 24 নিলে এটা, ও বাবা এটা আবার 21 লেখা আছে, আমি এটাকে খুব খুলে দেখিয়ে বলছি 1550 বলে 26 বলছি, এটার মনে হয় আছে, দাঁড়াও দেখছি আমি 26 কি আছে দেখিয়ে দিচ্ছি, এটা 1550, না না ওনাকে একটা 26 দেখানোর চেষ্টা করছি আমি, এটা দেখো তো 26 কিনা, এই যাচ্ছে, ঠিক আছে, এই যাচ্ছে একটা, ঠিক আছে 1550। সাউথে তো সব করিয়েই ছাড়বো, একদম, সবাই বল সবাই বল সবাই একসাথে বল, নিশ্চয়ই হবে নিশ্চয়ই হবে। আচ্ছা এটা একটা 26, দারুণ ডিজাইন দেখাচ্ছি, দেখে নাও ব্যাপক ডিজাইনটা, জাস্ট ব্যাপক, দেখে নাও, এই যাচ্ছে এই যাচ্ছে, অসাধারণ ডিজাইনটা দেখো, অসাধারণ ময়ূর ডিজাইন, 2250, অসাধারণ, দেখো দেখে নাও, অসাধারণ ডিজাইন 2250। উইল ডেফিনেটলি উইল ট্রাই, বাট ক্যান ওপেন এ শপ ইন বালিগঞ্জ, উইল ট্রাই ম্যাম, উইল ট্রাই, দের আর মেনি পিপল হু হ্যাভ সাজেস্টেড অল থ্রু দিস ইয়ার্স, দ্য শপ ওয়ার আই এম ডুইং মাই লাইফ ফ্রম ইজ 4.5 ইয়ার্স ওল্ড টু বি, অ্যান্ড মাই বিজনেস ইজ 7 ইয়ার্স ওল্ড, উইল শিওরলি ট্রাই অ্যান্ড গেট সামথিং ইন সাউথ, বাট ফর দ্য টাইম বিং আই এম ডু ডেলিভারিং অল ওভার ইন্ডিয়া through my own courier franchisee, that is Delhivery, and soon we'll be starting international shipping with FedEx as well. Phone number ta din didi, ai de na re bhai, okay, keu number ta, ha madam, sorry bhule gechi, 9830-39833, এই নাম্বারটা নিয়ে দিলাম ম্যাম। আচ্ছা আপনার গহনা গুলো কিসের উপরে? এগুলো মেনলি কপারের উপরে। মা মা ফোন করছে, ও ওয়াও বলছে, ও ওয়াও, হ্যাঁ বলো, সেটা তো জানি না, খাচ্ছে মনে হয় হয়তো, ও হয়তো রেডি হচ্ছে বেরোবে বলে, ওর তো 7টার থেকে ক্লাস আজকে, নাকি 7:30 থেকে। আচ্ছা ঠিক আছে দেখছি, দাঁড়াও, ঠিক আছে, হুম ও ওয়াও, মঞ্জিত ম্যাম বলছে ও ওয়াও, থ্যাংক ইউ ম্যাম, থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা সো হোয়াট আর ইউ শোয়িং টুডে? আই হ্যাভ শোন মেনি থিংস টুডে ম্যাম, অ্যান্ড ইউ উইল গেট দিস ইফ ইউ সাবস্ক্রাইব টু মাই ইউটিউব চ্যানেল। হোয়াট ইউ উইল গেট ইজ ইউ উইল গেট দ্য রেকর্ডেড লাইভ ওভার দেয়ার, অ্যান্ড ইউ ক্যান সি দ্য ফুল লাইভ ওভার দেয়ার ইজ ওয়েল, অ্যান্ড ডু অলসো সাবস্ক্রাইব অ্যান্ড অলসো সাজেস্ট মাই ইউটিউব চ্যানেল টু বি। হ্যালো হ্যালো
হ্যাঁ টমকে চট করে ভিডিও কল করে নে, খুব আর্জেন্ট, খুব আর্জেন্ট না করিস নি, এক্ষুনি মা বললো আমাকে। আচ্ছা সরুটা কিছু আছে, সরু দেখছি, এগুলো কি অরিজিনাল শাখা? ইয়েস ইয়েস, ওয়াও কালেকশন, থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ ম্যাম। আচ্ছা আচ্ছা এটা 25-50। আচ্ছা আর একটা সরু, আর সরু আছে কিনা জানি না গো, সরু কি এটা 26 হবে ম্যাম? না এটা 26 নেই। আচ্ছা বাদ বাকি আমি আর একটা সব করতেই হবে ব্যারাকপুরে, বিকজ আমি দাদা দাদা বৌদির বিরিয়ানি খাবো। না না থ্যাংক ইউ ভেরি মাচ, আজকে এই অবধি থাক। আমার মনে হয় প্রচুর জিনিস দেখিয়েছি, এটার দুলটা একটু দেখিয়ে দিই, এইটার দুলটা একটু দেখিয়ে দিই আমি। শাখাগুলো যে কটা দেখিয়েছি সব কটা অরিজিনাল শাখা, রেগুলার ওয়্যার করতে পারো, কালার উঠে গেলে আবার আমাকে তুমি মানে ওটাকে আবার কালার করতে দিতে পারো, অসুবিধে নেই, এগুলো চার্জেবল বেসিসে কালার হয়। ক্যান ইউ পিং মি ইন মাই নাম্বার? ডেফিনেটলি, প্লিজ গিভ মি ইউর নাম্বার ম্যাম, শিওরলি উই ক্যান পিং ইন ইউ ইন ইউর নাম্বার। অ্যান্ড আজকের মতো আমার মনে হয় যা যা দেখালাম 25-50, হ্যাঁ মানে যেগুলো তোমার ওই হ্যাঁ এ করা এইটা এইটা ওগুলো 25-50। আজ তোজোকে মাঝমণিকে খুব সুইট নামে ডাকে, এই তোজো মাঝমণিকে কি বলে ডাকে রে, কি বলে ডাকে আমি নিজেই জানি না, দেখাও শাখাগুলো দেখে দেখি, টম টম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাও শাখাগুলো দেখিয়ে দিয়েছি, থ্যাংক ইউ অনেক কিছু দেখালে, থ্যাংক ইউ তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভে আসতে একটু দেরি হলো, কেক কাটিং হলো, অনেক কিছু সেলিব্রেশন হলো, আশা করি তোমাদের আজকে যা যা দেখিয়েছি সেগুলো ভালো লেগেছে। প্লিজ প্লিজ সঙ্গে থেকো, দোজ হু আর ইন্টারেস্টেড ইন তোমার লংটার দাম আজকের জন্য 26.50, এটা অরিজিনাল 28.50, এটা কিন্তু কানের দুলটা আমি পরে আছি, কেমন? সো প্লিজ সঙ্গে থেকো, আরও সবাইকে সাবস্ক্রাইব করতে বলো, অ্যান্ড আমি রেগুলারলি আপডেট দিতে থাকবো ফেসবুকে এবং আপনার সব কোথায়, আমার সব দমদমে ম্যাডাম ইউটিউবে লাইভ করবি না? হ্যাঁ এরপরে আমি চেষ্টা করছি একটুখানি ব্রেক নিয়ে নেবো, তারপরে ইউটিউবে লাইভে এসে লিঙ্কটা, সো আই ক্যান ওয়াচ ইউর রেকর্ডেড লাইভ, ইয়েস ম্যাম ইউ ক্যান, অ্যান্ড ইভেন ইউ উইল গেট দ্যাম ইন ফেসবুক অ্যাজ ওয়েল, সো দে ডোন্ট গেট ডিলিটেড, সো ইউ ক্যান ওয়াচ দ্যাম হিওর অলসো, বাট মাই লাস্ট লাইভ ইন ইনফ্যাক্ট ইউল গেট ইট ইন ইউটিউব। বালাটার দাম, বালাটা আজকের জন্য 16.50, ইউ লুক বিউটিফুল ইন ওপেন হেয়ার, হুক, থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ ভেরি মাচ, ইন বি দেয়ার, সবাই সঙ্গে থেকো, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা, এটা দমদম সেনকোর পাশে ম্যাডাম, অনেক ভালো লেগেছে, তবু চুড়ি বালা আর সাইজে পাইনি দুঃখ, ঠিক আছে আমি তোমাকে কালকে দেখছি যদি তোমার সাইজে কিছু তোমাকে দেওয়া যায়, কেমন? আজকে হোয়াটসঅ্যাপে জানা প্লিজ, আচ্ছা ঠিক আছে জানিয়ে দেবো, সবাই ভালো থাকবেন, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। This is Ananya Mukherjee signing out from Ananya's Fusion. My store name and brand name is Ananya's Fusion and its address is 507 Joshua Road, Calcutta 74, bang opposite to the World of Titan, diagonally opposite to the Diamond Plaza Mall and just beside Senco Jewelers and also beside Delivery Courier Office. And this is my new franchisee and new venture, new business. Do support my new business, that is Delivery Courier. Do tell your friends that we pick up for free all over India and we have got 28,000 odd pin codes to deliver to, and yes I know I will get your support. Bhalo thakben, shusto thakben, long heart ta dam hocche 26-50 ajker jonno, necklace kichu dekhaben, onek kichu dekhiyechi madam, ektu kindly recorded ta dekhe neben tale khub shubidha hoy, ajke ashi kalke abar ashbo same time e, আপনাদের সহজ সহযোগিতা সবসময় কাম্য, ভালো থাকবেন সুস্থ থাকবেন, কালকে দেখা হবে আরো অনেক নতুন কালেকশন নিয়ে, থ্যাংক ইউ ভেরি মাচ, থ্যাংক ইউ থ্যাংক ইউ। দমদম স্টেশন মেট্রো থেকে কত দূর আপনাদের সঙ্গে? বেশি দূর নয় ম্যাম, আপনি দমদম স্টেশন থেকে আসবেন নাগের বাজার, নাগের বাজার থেকে যেদিকে দমদম মলে যেতে হয়, ডায়মন্ড সিটি মল বলবেন, তত অবধি যেতে হবে না, ল্যাকমে একাডেমি আর ওয়ার্ল্ড অফ টাইটেনের একটা বড় ঘড়ির দোকান আছে, তার ঠিক উল্টো দিকে অনন্যা স্টেশন আর তার পাশেই ডেলিভারি কুরিয়ার অফিস, তো দুটোই পাশাপাশি, চলে আসবেন আমার দোকানে, অনেক কিছু দেখার আছে, আশা করি ভালো লাগবে। না যেও না রজনী, এখনো বাকি, আবার কালকে আসতে হবে, তাই আজকে যেতে হবে, টেক কেয়ার, লাভ ইউ অল, বাই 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 বাই।